শুনতে পারছো আমার কথা? স্যার, যেহেতু আপনার আপনার স্যার যেহেতু একটু অডিওর নেটওয়ার্ক ইস্যু রয়েছে, আপনি স্যার ইন্ট্রোডাকশনের পর্যন্ত আপনি কাইন্ডলি ভিডিওটা অফ রাখতে পারেন, তাহলে স্যার আপনার নেটওয়ার্কটা স্টেবল থাকবে যদি পসিবল হয়। অনেক যদি আর অডিও, সাউন্ড অফ রাখলে হবে? হ্যাঁ মানে এখন ভিডিও হয় টপ অ্যাটলিস্ট, তাহলে অফ করতে গেলে কি করতে হয়? প্রয়োজন নেই স্যার, প্রয়োজন নেই, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে স্যার, ঠিক আছে। ভিডিও ইফ দ্য শুড উই স্টার্ট, ইয়েস স্যার ইউ ক্যান অফ ওকে করতে গেলে কি করতে হয়? স্যার প্রয়োজন নেই স্যার, ঠিক আছে। ওকে, গুড মর্নিং টু এভরি ওয়ান প্রেজেন্ট হেয়ার। টুডে উই আর এন্টারিং দি ফোর্থ ডে অফ অ্যান 8-ডে আইসিপিএস স্পন্সার্ড অনলাইন ওয়ার্কশপ অন তর্ক সংগ্রহ অফ অন্নম ভট্ট। অন বিহাফ অফ দি ডিপার্টমেন্ট অফ ফিলোসফি, গভর্নমেন্ট জেনারেল ডিগ্রি ওকে কলেজ ওকে মানবাজার 2, আই ওয়েলকাম ইউ অল। টুডে উই হ্যাভ উইথ আস প্রফেসর রঘুনাথ ঘোষ, রিটায়ার্ড ডিপার্টমেন্ট অফ ফিলোসফি, ইউনিভার্সিটি অফ নর্থ বেঙ্গল। On behalf of the Department of Philosophy, Government General Degree College, Manbajak 2, we heartily welcome you, sir. Although we all know about him more or less, still, as a part of formality, let me introduce about him before moving to the third textual lecture. Professor Ghosh is the former Professor of Philosophy and ex-Dean, Faculty Council of Arts, Commerce and Law, University of North Bengal, with more than 40 years of teaching experience. He is the former UGC Emeritus Professor in Philosophy, at present Senior Research Fellow, Indian Council of Philosophical Research, New Delhi. He has supervised more than 32 PhD and 19 MPhil dissertations. He has published 19 books on Navya-Naya, Aesthetics, Buddhism, and modern Indian thought. Apart from that, he has been carrying the editorial responsibilities of two research journals, acted as a visiting fellow UGC in Jadavpur, Pune, Vidyasagar, Rabindra Bharati, Utpal, Hyderabad, Gaurbango, Assam universities, ICPR national visiting professor as Shankaracharya Sanskrit Universities, University of Bombay, Indian Institute of Technology, Mumbai, and Tripura University. Resource person in at least 200 seminars and researchers courses all over India. Represent the Best Book in Philosophy Award for the book entitled Relation as a Real Critique of Dharmakriti, and National Visiting Fellowship by Indian Council of Philosophical Research, New Delhi, in the year 2004 and 2013. Apart from that, he has successfully administered various administrative positions like the office of the head of the Department of Philosophy 4 times, the office of Dean, Faculty Council of Arts, Commerce and Law, NBU, 2 times, the office of Director, Academic Staff College, UGC, Center for Buddhist Studies, Center for Ambedkar Studies, Center for Women's Studies, Professor Nurul Hasan, Center for Management, Academic Coordinator, Special Assistant Program in Philosophy, UGC, and Department of Mass Communication, University of North Bengal. Member Ethical Committee, North Bengal Medical College, Siliguri, Course Coordinator, UGC E-Pathshala Program, Member UGC visiting team in 10th plan to the HN Bahugana University, Srinagar, and Bikram University, Ujjaini. UGC nominee to SAP in philosophy, Magadha University, Bodh Gaya, and in Guru Nanak studies, Guru Nanak Dev University, Patiala. External member, research and PG board of studies in philosophy, and Indo-Tibetan Studies, Vishwabharati in Philosophy, Gaurbanga University in Philosophy, Assam University, Silchar, and Philosophy of Religion, Banaras Hindu University. Awarded Indo-Netherlands, Indo-Finnish, and Indo-French Cultural Exchange Fellowship
in 1996, 2000, and 2007 by UGC and ICPR. Member of Board Executives, International Society of Universe and Dialogue, USA, in two terms, 2013-14 and 2014-15. Enriched philosophical world through endowment lectures like Buddha Jayanti Endowment Lectures in the 17th session of Indian Philosophical Congress held Gurukul University, Haridwar, Sri Swami Harihar Tirtha Memorial Endowment Lecture at the Department of Philosophy, University of Madras, Philosophy Professor Ganeshwar Mishra Memorial Endowment Lecture at the Department of Philosophy, Utkal University, Bhubaneswar, Vivekananda Endowment Lecture at the Department of Philosophy, University of Calcutta, and many others endowment lectures. Not only that, but he has published and enriched his philosophical writings in India as well as in abroad, like Kern Institute of University of Leiden, Netherlands, Maison Science, Durham, Paris, France, King's College, London, University of Colored Fabrican under DAAD Fellowship twice in 1998, 2003 and 2008, University of Heidelberg, Hiroshima University, Japan, University of Boston, USA, Jogjalian University, Poland, University of Dhaka, Bangladesh, Vishuddhananda Foundation and Agrasar Memorial Buddhist Society, Chittagong, Bangladesh, University of Tampere and Tampere Polytechnic, Finland, University of Jyväskylä, Finland, University of Paris, Sorbonne, and Institute of Indian Civilization, Paris, France, University of Tokyo, Japan, Oriental Institute, University of Warsaw, Poland, University of Putra, Malaysia, Kuala Lumpur, National University of Singapore, Bernil Technology University, Germany, Hokkaido University, Sapporo, Japan, Beijing International University, China, Olympia Academy of Philosophy, Greece, University of Massachusetts, USA, University of Coimbra, Romania, University of Poland, and University of Peru. Truly, Professor Ghosh's philosophical contribution to the academics is unparalleled. He is like an ocean in the Indian philosophy as well as many sectors of philosophical discussion. Our college is delighted, pleased, and privileged to have you, sir, for gracing this online workshop. Thank you, sir. Over to you, sir. So, thank you very much. Can you hear me? Yes, sir, we can hear you. Okay. So, thank you very much for the broad introduction given to me. However, I want to read, I want to write, and want to say something with my friends. And this is my, what you can tell, this is a kind of pleasure to me to meet all my colleagues, though virtually, teaching in different parts of Bengal, particularly or outside Bengal, and to discuss something about a portion of Tarka Sangraha Annang Bhatto, which is called Basic Book of Nyaya Vaisheshika Philosophy, though it is called Balanang Sukhobodhaya. But Balo here means is not a normal one having the normal quality. But Balo means it is in the commentary, it is there. So Balo means a person, a man,
who has got knowledge about grammar, dictionary, Sanskrit language, etc., but not in nyayo, is called balo. Bakaranadi shastro anodhitotte shoti. Bakaranadi shastro odhitotte shoti. Nyaya shastro anodhitottam. Balottam. So, though it is told like this, but it is not so easy to understand even for the people who knows grammar, who knows Sanskrit language, who knows dictionary, etc. Knowing Sanskrit is different thing. Grahana dharana patu, somebody told. Yes, grahana dharana patu natu sanandaya. One can grasp the Sanskrit language and understand the Sanskrit language, but not the nayo. So, I won't take much time because you know all this thing from the earlier speaker. My responsibility is to tell something before you as per the text. The concept of samavaya and abhava as in Tarka Sangraha and Deepika. Friends, you are college teachers. You teach every year, every semester. So, I won't tell you something which is a new something. Because new things are there. And for the platform of telling new thing is completely different. Our friends, Aniruddha and others, they have done a pious work in arranging this workshop for 8 days on a particular text which is prescribed in the syllabi of all universities of Bengal and outside India. And I know it is prescribed both in Sanskrit and philosophy honors. So that's why I congratulate Aniruddha, Shubhadeep and others, Manbajar Government College, Principal Sir, for doing this pious and beautiful work. Now I will directly go to the text. So which language you prefer? In English or in Bengali or in Hindi or Sanskrit? In 4 languages I can tell you, but which one will be universal for you, better for you? Kon bhashate ami bolbo? Sir, Bengali is better for us, but better. If you want to use English, you can use English, but use Bengali also, sir. Bengali is more. Okay, thank you very much. Now you know there is Padartha Tattva in Tarka Sangraha. Tarka, besh. Bangla, okay. Bangla te bolte gele, prottekeri kichu metaphysical presuppositions thake. Ontological presuppositions thake. ন্যায় এদেরও কিছু অন্টোলজিক্যাল প্রিসাপোজিশন আছে, সেই অন্টোলজিক্যালটাই জগৎ। আমাদের যেমন খিড়কি থেকে সিংহ দুয়ার, এই তোমাদের পৃথিবী, গান শুনেছেন তো? এদের হচ্ছে ওই দ্রব্য থেকে অভাব পর্যন্ত পৃথিবী, তার বাইরে কিন্তু পৃথিবী নেই। এই বাইরে জগৎ আছে, তোমরা মানো না।
তাহলে এর বাইরে জগৎ যদি কিছু থেকে থাকে, সেটা অন্য দার্শনিক অন্য সম্প্রদায় মানে, কিন্তু ন্যায়ের মতে তাদের জগৎ হচ্ছে দ্রব্য গুণ কর্ম সামান্য বিশেষ সমবায় এবং অভাব। তাহলে এটা যদি হয়, তাহলে প্রশ্ন হলো যে আমাদের এখানে দ্রব্যগুণ কর্ম সামান্য বিশেষ তোমরা মোটামুটি আন্দাজ হয়েছে, পড়াশোনা হয়েছে, খুব ভালো। এখন আমরা এগুলোকে পদার্থ বলি কেন? জাস্ট একটু না বললে ডাইরেক্ট সমবায়ে গেলে ব্যাপারটা একটু গন্ডগোল হয়ে যেতে পারে। আমার বক্তব্য হচ্ছে পদের অর্থ পদার্থ। এখন পদের অর্থ বলতে, পদ বলতে কি এখানে যে সমস্ত শব্দগুলো ব্যবহার করা হয়, যেমন গৌ অশ্ব পুরুষ হস্তি, এই পদের অর্থের কথা বলা হচ্ছে, না পদ বলতে আমরা বুঝি দ্রব্যগুণ কর্ম এগুলোর কথা বলা, অর্থাৎ এগুলোর একটা অর্থ আছে। এখানে অর্থ শব্দটাকে আমরা নেব রেফারেন্ট হিসেবে, অর্থাৎ সূচিত দ্রব্য হিসেবে। যদি আমি অর্থ কথাটিকে কাল্পনিক অর্থ ধরি যা দুনিয়ায় নেই, আকাশ কুসুম বন্ধ্যাপুত্র প্রভৃতি, এগুলোকে যদি আমি বলি, তাহলে কিন্তু এটা পদার্থের মধ্যে পড়বে। পদার্থের মধ্যে কোনটা পড়বে? যেগুলো রিয়েলি আছে। আমি একটা শব্দ বললাম, এরা একটা উপমা দেয়, একই কো সরানুবিদ্ধ। আমি একটা তীর ছুড়লাম, সেই তীরটা যাকে গিয়ে বিঁধবে সে কিন্তু একটা রিয়েল এন্টি। দ্রব্য বলে একটা কথা বললাম, সেই দ্রব্য নটা দ্রব্যের মধ্যে কোনো একটাকে বিঁধবে, বোঝাবে। সে প্রত্যক্ষ দিয়েও বোঝাতে পারে, অনুমান দিয়েও বোঝাতে পারে, কিন্তু আছে, অস্তিত্বশীল বস্তু। এখন যদি আকাশ কুসুম বলি, বন্দাপুত্র বলি, তবে কিন্তু এই কথাগুলো ছুড়ে দিলাম, এই তীর গেল, কিন্তু তীরটা গিয়ে কোনো বস্তুকে বিদ্ধ করলো না। এমন কোন বস্তু পেলাম না যেটাকে আমি হাত দিয়ে বলতে পারি, দেখো এটা বন্দাপুত্র, এটা আকাশ কুসুম। এগুলো কি আমি তাহলে কি বলবো, অপদার্থ বলবো? পদার্থ ভিন্নত্ব, এই অর্থে অপদার্থ বলবো? অপদার্থও বলা যাবে না। কেন বলা যাবে না? অপদার্থ হচ্ছে, যদি ভালোভাবে মানেটা আমরা বুঝি, আমরা ছাত্রছাত্রীদের আজকাল বলার সাহস নেই, আগে বলতেন আমাদের মাস্টারমশাইয়ের, যে তুমি একটা অপদার্থ। তো একজন পণ্ডিত মশাই তার ছাত্রকে বলেছিলেন, ন্যায়ের পণ্ডিত, যে তুমি হচ্ছে বাবা অপদার্থ। ছাত্র তো নৈয়ায়িক, তিনি উত্তর দিলেন, স্যার অপদার্থ কি করে আমি হব? বলল, কেন, তুমি সাতটা পদার্থের মধ্যে কোনোটাতেই পড়ো না। তখন ছাত্রটি বলল, কেন, পদার্থের অভাব, অভাবের মধ্যে পড়বো না আমি? তখন গুরু বললেন, পণ্ডিত মশাই বললেন, না তুমি অভাবের মধ্যেও পড়ো না। কেন অভাবের মধ্যে পড়ো না? বলল, অভাব হলে তো প্রতিযোগী জ্ঞান সাপেক্ষ অভাবের জ্ঞান হয়, যে আছে তারই তো অভাব হয়, যে নেই তার কিন্তু অভাব কখনো হয় না। আকাশ সুষম বন্ধাপুত্র এগুলো নেই, কাজেই এর অভাব যদি বলো, বন্ধাপুত্রং নাস্তি আকাশ কুসুমং নাস্তি, এগুলোর মানে কি হবে? এগুলোকে বলে অলিক প্রতিযোগী কা ভাব,
অর্থাৎ এমন একটি অভাব যার প্রতিযোগী হচ্ছে অলীক বস্তু। তো অলীক যদি কারো প্রতিযোগী হয়, তাহলে সে কিন্তু কখনোই পদার্থ হতে অভাব পদার্থ হতে পারে না। কেন? বলল, যার যে আছে যস্য অস্তিত্বং তস্য অভাবত্ব, প্রতিযোগী জ্ঞান সাপেক্ষম অভাবলক্ষণ। অভাবের আর একটা, আমি যেহেতু অভাব আসবো আরো ডিটেলস সেখানে আরো ভালো করে বলছি, আপাতত জেনে রাখি, ছাত্রটিকে অপদার্থ বলাটা নৈয়ায়িক পণ্ডিত মশাইয়ের ঠিক নয়। কেন? ছাত্র বলল, অপদার্থ হলে তো আমি অভাবের মধ্যে অ্যাটলিস্ট পড়ি। পণ্ডিত মশাই বললেন, না, তুমি অভাবের মধ্যেও পড়ো না, কেন? তুমি প্রতিযোগীই নও, অর্থাৎ তোমার অভাব আমি ফিল করি না। তাহলে প্রতিযোগী না হয় যদি, তাহলে তার অভাবও হবে না। কালে প্রতিযোগী ভিন্ন যদি হয়, তাহলে তার অভাব হবে। আড়া করতে বলতে পারো ঠিকও নয়। কেন ঠিক নয়? বললো যে আমি তো সাতটা পদার্থের মধ্যে একটিও নই, কাজে আমাকে ধরা যাবে না। আর দ্বিতীয়ত, ছেলেটির বড় অভিমান হলো যে স্যার আমাকে অভাবের মধ্যেও ধরলেন না আপনি, আমার এতটাই ভাগ্য খারাপ যে গুরুদেব হিসেবে আপনি আমাকে অভাবের ব্যাপারটাও ধরলেন না। অভাব হিসেবে যদি ধরতেন, অ্যাটলিস্ট আমার কিছুটা সম্মান থাকে। কিন্তু ন্যায়ের রাজত্বে ওই অপদার্থের কোনো জায়গা নেই, অপদার্থ বলে কোনো জিনিসই নেই, যা জানা যায় তাই বলা যায়, যা বলা যায় না তা জানাও যায় না। কাজেই যদি আমি কারো কথা বলি, ইদং বাচ্যং জ্ঞেয়ত্বাৎ কিংবা ইদং জ্ঞেয়ং বাচ্যত্বাৎ, এটাকে বলে সমব্যাপ্তির কেস। সাধ্যকে আমি হেতু করতে পারি, হেতুকে সাধ্য করতে পারি। তো এই পদার্থগুলোর মধ্যে তাদের দুনিয়া হচ্ছে সাতটি পদার্থ, তার বাইরে জগৎ এদের মতে নেই, এটা তাদের প্রিসাপোজিশন। কাজেই যখন আমরা প্রত্যক্ষ ধর্ম ইন্দ্রিয় অর্থ সন্নিকর্ষ, তখন অর্থ বলতে সেই অর্থকে বুঝবো যা সাতটি পদার্থের মধ্যে পড়ে। কাজেই প্রতিটা থিওরি, ইচ অ্যান্ড এভরি থিওরি ইজ ইন্টারকাটিং কানেক্টেড উইথ দ্য পদার্থ তত্ত্ব, দ্য ক্যাটেগরি তত্ত্ব অব দ্য নৈয়ায়িক। They have seven categories. As you know, Drabya Gun Karma Samanya Vishesha Samavaya and Abhav. And no Abhav is possible without its Pratiyogi, counter positive, or absentee. Those who are in the college, you know that there is an absentee statement. Those who are absent is called absentee. Hello, here this is absentee. So absentee statement pratijogi. So pratijogi call absentee. If absentee is available in this world, then absence is also available. If money is something, then if you feel, if money is something in this world, then you can feel the absence of money. Otherwise, it is not. So if I say sky flower, if I say barren women's sun, these are not categories because absentee is not available. If I say akash kusumang nasti, there is no akash kusum sky flower. It does not mean anything because the object which you have mentioned as an entity
as an absentee is absolutely absent in this world, absurd in this world. That's why it is called alik pratijogik abhav, a kind of abhav whose absentee is an absurd entity. Actually, it is not an abhav at all. However, now we directly come to the question of samavaya. তোমরা যারা খুব আমি তোমরা আপনারা দুবার বলছি না, কারণ বহু ছেলে মেয়ে আছে এখানে, আমাদের বন্ধু বান্ধব এমফিল এর ছাত্র দেখছি, অনেক ইয়াং টিচাররা প্রায়ই আমাদের ছাত্র সম, ছাত্র না হলেও অনিরুদ্ধ তো বটেই, কাজেই তুমি করে বললে কেউ কিছু মনে করবে না। তো যাই হোক, আমরা সমবায় পড়তে যাব। এর আগে তো আমাদের পড়া হয়ে গেছে দ্রব্য গুণ কর্ম সামান্য বিশেষ পর্যন্ত, এখন সমবায়টাকে ষষ্ঠ ভাব পদার্থের শেষ পদার্থ বলা হচ্ছে। ভাব পদার্থের শেষ পদার্থ হচ্ছে সমবায়। এখন সমবায়টা স্বীকার করার দরকার কি? প্রথমত সমবায় কাকে বলে এগুলো আমাদের জানতে। তো তর্ক সংগ্রহকার যেটা বলছেন যে আমাদের আমাদের যে সমবায়, সেই সমবায়ে প্রথমে আমাদের একটা লক্ষণ দিতে হবে। সেই লক্ষণটা কি এবং কোথায় কোথায় সমবায় আমরা মানব? দেখো, তার আগে একটি শব্দ যেটা এর সঙ্গে আছে, সেই শব্দটিকে আমরা বলি জুত সিদ্ধি এবং অজুত সিদ্ধি। জুত সিদ্ধি হচ্ছে দুটো জিনিস একসঙ্গে থাকবেই, দুটোকে কখনো বিচ্ছিন্ন করা যাবে না। টু রিলেটা ক্যান নেভার বি সেপারেটেড, টু রিলেটা ক্যান নেভার বি ডাইভার্টেড, can never be separated, division can never be made. একে বলি আমরা অযুত সিদ্ধি, নন সেপারেবল রিলেশন অর ইনসেপারেবল রিলেশন। কিন্তু দেখো, সমবায় নিয়ে আমাদের প্রচুর আলোচনা হয়েছে। আমরা যেহেতু তর্ক সংগ্রহই পড়ছি, অন্য বই পড়ছি না, আমি খুব প্রয়োজন না হলে অন্য বইয়ের কথা বলি। যদি বোঝা যায় তর্ক সংগ্রহকে বুঝতে সাহায্য করে এমন কোন কথা, সেটাই বলবো কেবল, আদারওয়াইজ আমি অন্য বইয়ের কথা বলব। এখানে যুত সিদ্ধি এবং অযুত সিদ্ধি দুটো কথা আছে। যুত সিদ্ধি হচ্ছে রিলেটা দুটোকে ভাগ করা যায়, সম্বন্ধিত দ্বয়ও ভিন্ন, সম্বন্ধিত দ্বয়কে আলাদা করা যায়, তাকে বলি আমরা যুত সিদ্ধ। যেমন সংযোগের ক্ষেত্রে, টেবিলে একটা কলম আছে, একটা রিলেটাম অর্থাৎ আমরা অনুযোগী প্রতিযোগী বলি, ইংরেজিতে যারা সিম্বলিক লজিক পড়ো তারা বলো রিলেটাম ওয়ান রিলেটাম টু, আর মাঝখানে একটা রিলেশন বলো এ আর বি, ছোট হাতের এ, বড় হাতের হচ্ছে বি, অ্যান্ড ইন বিটুইন দেয়ার ইজ আর, আর হচ্ছে রিলেশন। যাই হোক, তো এই এ আর বি এই যে এইখানে বলছে, যদি এমন হয় যে রিলেটা দুটোকে অর্থাৎ সম্বন্ধিত দ্বয়কে আলাদা করা যায় না কোনো কালেই, আলাদা হলে কি হবে, তার বৈশিষ্ট্যটা নষ্ট হবে। সুতোকে কাপড় থেকে আলাদা করা যায় না, যদি সুতোগুলো আলাদা হয় তাহলে কিন্তু কাপড় থাকবে না, কাপড় নষ্ট হয়ে যাবে। এই ধরনের যে সম্বন্ধ, সেই সম্বন্ধগুলোকে আমরা বলি অযুত সিদ্ধ সম্বন্ধ।
সমবায় সংযোগ তোমরা পড়েছ, সংযোগ হচ্ছে জুতসিদ্ধ সম্বন্ধ, এবং নৈয়ায়িকরা সংযোগটাকে আলাদা পদার্থ বলেনি, গুণের অন্তর্ভুক্ত করেছে। কিন্তু সমবায়ের বিশেষ একটা গুরুত্ব আছে বলে তারা তাকে আলাদা সম্বন্ধ বলে মেনেছে। সেই গুরুত্বগুলো নিয়ে আমরা যতটা তর্ক সংগ্রহকার আলোচনা করেছেন, প্রথমেই বলতে হয় নিত্য সম্বন্ধ সমবায়। অন্যান্য সমবায়গুলো যেমন অনিত্য, আজকে কলমটা টেবিলে রাখলাম, একটু পরে সরিয়ে নিলাম, সংযোগ উপস্থাপিত হলো, পরক্ষণে বিভাগ হলো, দেয়ার ইজ বোথ কনজাংশন অ্যান্ড ডিসজাংশন। অ্যাজ সুন অ্যাজ ইউ পুট এ পিস অফ পেন অন দ্য টেবিল, দে আর কনজয়েন্ট, সংযোগ ইজ পসিবল। অ্যাজ সুন অ্যাজ ইউ টেক আউট ইউর পেন ফ্রম দ্য টেবিল, দে আর ইজ ডিভিশন। সো ইট ইজ কল্ড সংযোগ। ওয়াই? বিকজ দিস রিলেশনশিপ ইজ অ্যাটেম্পোরাল। অ্যাটেম্পোরাল মিন্স হুইচ ইজ নট এ পারমানেন্ট ওয়ান, টেম্পোরারি ওয়ান। ইট ইজ টেম্পোরাল, বাট অয়ুত সিদ্ধি ইজ অ্যাটেম্পোরাল। দ্যাটস ওয়াই দ্য অ্যাটেম্পোরাল রিলেশন, যে রিলেশনটাকে আমরা বলি অযুত সিদ্ধ, তার একটা আলাদা মূল্য। এই জন্য সংযোগকে আমরা ফেলে দিলাম গুণের মধ্যে, সমবায়কে আমরা বলছি নিত্য। যেহেতু অযুত সিদ্ধ ব্যাপারটা আছে, সেই হেতু আমরা বললাম নিত্য সম্বন্ধ সমবায়। এখন দীপিকা কার তার ব্যাখ্যা দিচ্ছেন যে এটা হচ্ছে সমবায়ের লক্ষণ। এখন যদি নিত্য কথাটা না বলতা বলা হতো, তাহলে সংযোগের কথা এখনই বললাম, সেখানে অতিব্যাপ্তি হতে পারত, কারণ ওটাও তো সম্বন্ধ। কিন্তু দ্যাট সম্বন্ধ ইজ টেম্পোরাল রিলেশন, সেটাকে আমরা বলি যে নিত্য নয় অনিত্য সম্বন্ধ, অর্থাৎ নন ইটার্নাল রিলেশনশিপ ইজ দেয়ার। তাহলে ঘটের সঙ্গে কলমের যে সম্পর্ক, এটা হচ্ছে সম্বন্ধ বটে, কিন্তু নিত্য নয় বলে সমবায়ের সঙ্গে এক। আবার আকাশ প্রভৃতি যেগুলো নিত্য পদার্থ, সেগুলোর মধ্যে নিত্যত্ব আছে কিন্তু সম্বন্ধত্ব নেই। আকাশ কখনো একা সম্বন্ধ হতে পারে না। তোমরা তো জাতির বাঁধক পড়ে নিয়েছো অলরেডি, সেখানে একভিত্তিক জাতি হতে পারে না। আকাশত্ব আকাশে থাকলেও সেটা কিন্তু আমরা সামান্য হিসেবে ধরতে পারি না। কাজে আকাশ যখন থাকে, তখন সে সর্বব্যাপী বিভু নিত্য হিসেবে থাকে, সম্বন্ধ হিসেবে কিন্তু আকাশ যখন বুঝি তখন থাকে না। ব্যবহারের ক্ষেত্রে অনেক সময় আমরা আকাশের সঙ্গে আর একটি কিছু লাগালে সম্বন্ধ হবে। সম্বন্ধের লক্ষণ কি? দৃষ্ট সম্বন্ধ, দয়বয় হ্রস্বই মূর্ধন্য সয়ে, দৃষ্ট সম্বন্ধ, দ্যাট হুইচ এক্সিস্টিং ইন টু, অ্যাবাইডিং ইন টু ইজ কল দৃষ্ট। তা আকাশ তো একাই মহারাজ, সারা বিশ্ব জুড়ে আছে। আকাশ নিয়ে কত গান আমরা শুনি, কত রোম্যান্টিক গান আছে, তুমি আকাশ যদি হতে আমি বলাকার মতো পাখা মেলতাম। প্রেমিক তার প্রেমিকাকে বলছে, তুমি যদি আকাশ হতে তাহলে তোমার নিচে বক পাখির মতো উড়ে যেতাম। এসব রোম্যান্স কেন হয়েছে? আকাশ এক অনন্ত নিত্য পদার্থ। আকাশ নিয়ে অনেক গল্পও আছে।
সেগুলো কথা নয়, আকাশ একটাই। একটা হলে তো সে তো সম্বন্ধ হতে পারে না। সেই কারণে আমরা বললাম আকাশে নিত্যত্ব আছে, সম্বন্ধত্ব নেই। কাজে আকাশ প্রভৃতি, আকাশ দিক, কাল, আত্মা, মন, এগুলোতে কিন্তু আমরা দেখতে পাই কি, সেখানে অতিব্যাপ্তি যদি হয়ে যাবে যদি আকাশটাকে আমি সম্বন্ধ কথাটিকে না বলি। এখন বলছি অযুত সিদ্ধি কথাটার মানে কি, একটু আগে বলে দিয়েছিলাম যুত সিদ্ধি হচ্ছে একসঙ্গে থাকা, স্টেইং টুগেদার। অযুত সিদ্ধি মিনস স্টেইং ইন ইনসেপারেবল রিলেশন। টু থিংস এক্সিস্ট ইন সাচ এ ওয়ে সো দ্যাট দে ক্যান নেভার বি সেপারেটেড ফ্রম ইচ আদার। এখানে বলছে আর যদি সেপারেট করা যায় জোর করে, তাহলে কিন্তু দুটো জিনিস থাকবে না, তাহলে কিন্তু সেপারেশন থাকবে, কিন্তু তাকে অযুত সিদ্ধি, তখন কিন্তু অযুত সিদ্ধ ভাব থাকবে না। তাহলে এখানে দেখো বলছি জয় জয় মধ্যে, তর্ক সংগ্রহকার বলছে যে দুটো জিনিসের মধ্যে একম অবিনশ্বত অপরাশ্রিতম এব অবতিষ্ঠতি, অন্যকে বিনাশ না করে তার সঙ্গে যখন থাকে তখন তাকে আমরা বলি অচ্যুত সিদ্ধ সম্বন্ধ। দে রিমেন টুগেদার উইদাউট ডিস্ট্রয়িং ইটস ওন সাবস্টেটাম ওন লোকাস। আমার লোকাসকে যদি আমি ভেঙে দিই, তন্তুগুলো একটা একটা করে ছাড়িয়ে দিই, তাহলে তার কাপড় থাকবে না। তাই যদি আমি অবয়বী ততক্ষণই থাকবে যতক্ষণ অবয়ব থাকবে, পার্ট অ্যান্ড হোল। ইফ পার্টস আর এলিমিনেটেড ওয়ান বাই ওয়ান, দেন হোল উইল অলসো বি এলিমিনেটেড। বাট সো লং অ্যাজ দ্য পার্টস আর দেয়ার, হোল মাস্ট বি দেয়ার। ইউ ক্যানট সে দ্যাট হোল ইজ ডিফারেন্ট ফ্রম পার্ট। এই যে পার্ট এবং হোলের কথা বলা আছে, অবয়ব এবং অবয়বী সম্বন্ধ, এটাকে আমরা বলি এক ধরনের অযুত সম্বন্ধ, অযুত সিদ্ধ। যে দুটো বস্তুর মধ্যে জয় দয় মধ্যে একম অবিনশ্বত, একটা নষ্ট না করে অপরাশ্রিতম তাকে আশ্রয় করে, অপরকে আশ্রয় করে অবতিষ্ঠ, তো অযুত সিদ্ধ নষ্ট না করে থাকতে হবে, তাহলে তাকে বলবো আমরা অযুত সিদ্ধ। যেমন বলছে অবয়ব এবং অবয়বী, অবয়ব অবয়বীকে অযুত সিদ্ধ কেন বলা হলো? বল অবয়ব গুলো আমার চক্ষু কর্ণ নাসিকা যাই বলো না কেন, হাত পা সবগুলো অবয়ব। এটা নিয়েও ভারতীয় দর্শনে অনেক তর্ক বিতর্ক যে অবয়ব অবয়বী আলাদা কিনা, ন্যায় অবয়বীকে আলাদা বল। তো অবয়বী কখন থাকে? যখন অবয়ব গুলো থাকে, যার জন্যই তো অবয়বী বলে, ইন বাগান্ত শব্দ। অবয়বী অবয়ব, অবয়বীনাং সমূহ অবয়ব, তাহলে অবয়ব গুলির সমূহ হচ্ছে অবয়ব। এখন যদি সমূহ নিই, তাহলে অবয়ব অবয়বীর মধ্যে অয়ুত শুদ্ধ সম্বন্ধ রয়েছে, সেটাকে আমরা সমবায় বলবো। দে আর সমবায় ইন দ্য ট্রু সেন্স অব দ্য টার্ম বিকজ দে আর ইনসেপারেবল। তৌ এব অযুত সিদ্ধ, এই জন্য তাকে আমরা আমরা বলি সমবায়। এখন অবয়ব গুলোকে যদি একে একে কেটে ফেলি, হাতটাকে কেটে ফেললাম, হিন্দি ফিল্মে দেখায় না হাত কাটা, এ হাত মুঝে দে দো ঠাকুর,
কোন ফিল্মের ডায়লগ? শোলে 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 শোলে। তো তর্ক সংগ্রহ পড়াতে গেলে শোলেও দরকার। প্রসঙ্গক্রমে একটা কথা বলে রাখি, শোলের অভিনয় কে করেছিলেন? ওই যে এ হাত দে দো মুজে ঠাকুর, আমজাদ খান। আমজাদ খান। আমজাদ খান। এবং জেনে রাখবে আমজাদ খান ওয়াজ এ প্রফেসর অফ ফিলসফি। কাজে দুদিন পরে তোমাদের চাকরি চলে গেলেও করে খেতে পারবে, কেমন? এই এই গল্পটা কেউ জানে না যে আমজাদ খান ফিলসফি প্রফেসর ছিল, তার মৃত্যুর পরে জীবনীতে পড়ে দেখেছি যে হি ওয়াজ এ প্রফেসর অফ ফিলসফি। তাহলে ওই রকম নৃশংস চরিত্রেও অভিনয় করতে পারে, কাজেই কোনোদিন যদি দর্শন চর্চা উঠেও যায় পৃথিবী থেকে, আমরা অভিনয় তো করতে পারি। যাই হোক, অবয়ব ওখানে বললাম কেন, হাত দুটো প্রথমে কেটে ফেললো, তাহলে অবয়বীর একটা অংশ চলে গেল, অবয়বী থেকে একটা অংশ বাদ গেল, পা দুটো কেটে ফেলো আবার বাদ গেল, চোখ দুটো উপরে নাও, এরপরে অবয়বী বলে কিছু থাকবে না। আর একটা কি, গুণ এবং গুণী, গুণ গুণী একসঙ্গে থাকে। হেমন্ত মুখোপাধ্যায়ের যে সৌন্দর্য গলার, সুগায়কত্ব রূপ যে সৌন্দর্য, সেটা সুগায়কের মধ্যে অবচ্ছিন্ন নিরবিচ্ছিন্ন ভাবে থাকে, অবিনাশ রূপে থাকে। গুণ গুণিন নিরবচ্ছেদেন বর্ততে বর্তিতে। এরকম নিরবচ্ছিন্ন হলো গুণ এবং গুণী, এই দুটোকে আলাদা করে নীল ঘট, নীল ঘটটাকে ঘট থেকে অন্তত আলাদা করতে পারে। তাই বলছে গুণ এবং গুণীর মধ্যে সমবায় সম্বন্ধ থাকে, কারণ একটাই, তারা হচ্ছে অয়ুত সিদ্ধ। আর ক্রিয়া ক্রিয়াবন্ত, এটাও আলাদা করা যায় না, গতিমান অশ্ব, ধাবমান বল, যে বলটা ছুটছে, যে ঘোড়াটা ছুটছে, বেগবান অশ্ব, তাহলে ক্রিয়া ক্রিয়াবান হতে পারে এটা, চলন্ত চলন্ত ঘূর্ণি, চলন্ত যান, এগুলো হচ্ছে ক্রিয়া ক্রিয়াবান, এগুলোও কিন্তু আলাদা করা যায় না। আর আলাদা যদি করতে হয় ক্রিয়াকে, তাহলে আর চলন্ত থাকবে না, তার ক্যারেক্টারিস্টিক্সটা নষ্ট হয়ে যাবে। জাতি ব্যক্তি, এটাও জানি আমরা, জাতি অলরেডি তোমরা পড়েছ, গোত্র এবং গো, মনুষ্যত্ব এবং মানুষ, এদের মধ্যে জাতি ব্যক্তি রিলেশনটাও কিন্তু সমবায় সম্বন্ধে থাকে। কেননা জাতি মনুষ্যত্বকে মানুষ থেকে আলাদা করা যায় না, গোত্রকে মানুষ থেকে আলাদা করা যায়। যদিও এর বিপক্ষে বহু কথা বৌদ্ধরা বলেছেন, কিন্তু সেগুলোতে যদি কারো বিশেষ ইচ্ছা হয় যাব, অসুবিধে নেই। আর নিত্যদ্রব্য বিশেষ, নিত্যদ্রব্যের মধ্যে যে বিশেষ গুলো থাকে, অলরেডি বিশেষ তোমরা পড়েছো, রিপিটিশনের দরকার নেই। পরমাণুগুলোর মধ্যে যে বিশেষ থাকে, সেই নিত্যদ্রব্য বিশেষের মধ্যে যে সম্বন্ধ, দ্যাট ইজ অলসো এ কাইন্ড অফ ইনহেরেন্স। তাহলে সমবায়কে ইংরেজিতে আমরা ইনহেরেন্স বলি, দ্যাট রিমেন্স বিটুইন দ্য পার্ট অ্যান্ড দ্য হোল। দেন কোয়ালিটি অ্যান্ড দ্য পজেসার অফ কোয়ালিটি, দেন এগেন অ্যাকশন অ্যান্ড দ্য পজেসার অফ অ্যাকশন। তারপরে বলা হলো জিনাস অ্যান্ড স্পিসিস।
জাতি এবং ব্যক্তি, শোনা যাচ্ছে? হ্যাঁ স্যার, জাতি এবং ব্যক্তি এই দুটো, হ্যাঁ শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে? হ্যাঁ শোনা যাচ্ছে স্যার। ওকে ওকে, থ্যাংক ইউ। থ্যাংক ইউ। তাহলে জিনাস অ্যান্ড স্পিসিস, তোমরা তো ওয়েস্টার্নও পড়ো, কাজে অসুবিধে নেই। জাতি এবং ব্যক্তি, যেমন একটা ঘট আর ঘটত্ব, এদের মধ্যে যে সম্বন্ধটা থাকে, দ্যাট ইজ অলসো ইনহিয়ার্ড, দ্যাট ইজ অলসো সমবায়। অ্যান্ড নিত্য দ্রব্য বিশেষ, দ্য পার্টিকুলারিটি অ্যান্ড দ্য ইটার্নাল সাবস্টেন্স। সো দিজ আর দ্য স্পেসিফিক কেসেস। মোর দ্যান দ্যাট দেয়ার মে বি সাম সাব সেকশনস, দ্যাট ইজ নট এসেন্সিয়াল ইন তর্ক সংগ্রহ। ইন তর্ক সংগ্রহ অ্যান্ড ভাষা পরিচ্ছেদ অলসো, দিজ আর দ্য কেসেস হোয়ার সমবায় হ্যাজ টু বি অ্যাকসেপ্টেড। অবয়ব অবয়বিন, জাতি ব্যক্তি, ক্রিয়া ক্রিয়াবত বন্ত, গুণ গুণিন, বিশেষ নিত্র দ্রব্যে দ্রব্যে, এই জিনিসগুলোর মধ্যে সমবায় থাকে, এটুকু আমরা জানলাম। এখন বলছি যে যে সমবায়টা মানার কি দরকার ছিল। বলল দেখো, প্রকৃতপক্ষে ন্যায় যদি চর্চা করি, তাহলে দুটো সম্বন্ধই কিন্তু আসল, সেই দুটো কি? একটা সংযোগ, একটা সমবায়। অন্য সম্বন্ধগুলো আমি বলছি, আমি ন্যায়শাস্ত্রে কিছুটা পড়াশুনো করে তোমাদের বলি, অন্যগুলো জোর করে সম্বন্ধ বলে চালানো উপায় নেই বলে। কেন উপায় নেই এবার আসছি সেই। প্রথমত বলি, সংযোগ হচ্ছে ঘট ভূতলয় সংযোগ, ঘট এবং ভূতলের সংযোগ। কলমের সঙ্গে আর একটি সংযোগ হলো, টেবিলের সংযোগ হলো। এবার বলছি যে নীল এবং ঘট, কিংবা শুধু ঘট, এর মধ্যে তোমার, এটাকে আমরা সবিকল্প জ্ঞান বলি, তোমরা পরবর্তীকালে যখন প্রত্যক্ষ পড়বে তখন সেখানে দু ধরনের প্রত্যক্ষের কথা বলা আছে। একটা প্রত্যক্ষ হচ্ছে সবিকল্প প্রত্যক্ষ, আর একটা প্রত্যক্ষ হচ্ছে নির্বিকল্প। এই কথাগুলো না বুঝলে এই কথাগুলো বলা যাবে না, তাই কিছুটা অ্যাডভান্স আমি বলে দিচ্ছি, যদিও প্রত্যক্ষের কথা বলা আমার কথা না। নির্বিকল্প কাকে বলে? বৈশিষ্ট্য অনবগাহী যে জ্ঞান। আর সবিকল্প কাকে বলে? বৈশিষ্ট্যের অবগাহী যে জ্ঞান। এখন বৈশিষ্ট্য কথাটা কি? এটা টেকনিক্যাল টার্ম। আমরা ইংরেজিতে একটা শব্দ ব্যবহার করি, কম্পোজিট কালচার। কম্পোজিট কালচার মানে কি? নানান কালচারের সমন্বয়, তাকে বলি আমরা কম্পোজিট কালচার। হিন্দু কালচার, মুসলিম কালচার, বৌদ্ধ কালচার, জৈন কালচার, অনেক কালচার আছে, কিন্তু সব মিলে একটা কালচারও তৈরি করা যায়, যেটাকে বলা হচ্ছে যে এক ধরনের কালচার যেটা সমন্বয়মুখী কালচার। এখানে বৈশিষ্ট্য বলতে তিনটে জিনিসের সমন্বয় বুঝবো, কি কি? আমরা ওয়েস্টার্নে একটু আগে বললাম এ আর বি, এই ফর্মুলাটার নাম কি? ছোট হাতের এ, ক্যাপিটাল আর, স্মল বি। এটার মানে হচ্ছে এ হচ্ছে একটা সম্বন্ধি, ছোট বি হচ্ছে আর একটা সম্বন্ধি। সম্বন্ধি মানে রিলেটাম, আর দুই রিলেটামের মধ্যে একটা আছে আর। আর হচ্ছে কি? রিলেশন। তো
তা এই তিনটিকে যদি আমি অ্যামালগামেট করি, রূপশ্লেষ বলেছেন ধর্মকীর্তি, এই তিনটিকে যদি গুঁড়িয়ে দিই, তবে যে জিনিসটি দাঁড়াবে, যে জ্ঞানটা দাঁড়াবে, সেই জ্ঞানটাকে বলি আমরা বৈশিষ্ট্য। তাহলে বৈশিষ্ট্য মানে কি? বিশেষণ, বিশেষ্য এবং সংসর্গ। তাহলে তত্র বিষয়তা অস্তি, কি কি? একা বিষয়তা, বিশিষ্ট বিশেষণ নিষ্ঠ বিষয়তা, দ্বিতীয়াতু বিশেষ নিষ্ঠ বিষয়তা, বিশেষণতা নিষ্ঠ বিষয়তা, তৃতীয়াতু সংসর্গ নিষ্ঠ বিষয়তা। তত্র ত্রিবিধা, ত্রিবিধানি জ্ঞানানি বর্তন্ত। একটাকে বলছি আমি বিশেষ্যরূপী বিষয়, আর একটা বিশেষণরূপী বিষয়, এবং উভয়ের মাঝখানে একটা সম্বন্ধরূপী বিষয়। এই তিনটি যদি আমি না জানি, তাহলে একে রিলেশনাল নলেজ বলবো না, সবিকল্প জ্ঞানের আর একটা ইংরেজি ট্রান্সলেশন হয় রিলেশনাল নলেজ, যে জ্ঞান সংসর্গকে বুঝিয়ে নেয়। পদার্থ সংসর্গতা, সংসর্গাবগাহী জ্ঞান। তাহলে এখানে দেখা যাক, সংসর্গ অবগাহন করছি, সংসর্গকে জানছি। তাহলে ঘট একদিকে রইল, ঘটত্ব আর একদিকে রইল। এবার আমি ঘটের জ্ঞান, ঘটের জ্ঞানটা তো সবিকল্প জ্ঞান, এই সবিকল্প জ্ঞান হতে গেলে তিনটি জিনিস দরকার, বিশেষ্য বিশেষণ এবং তাদের সম্বন্ধ। তাহলে ঘট এবং ঘটত্ব, এই দুটোর মধ্যে কি সম্বন্ধ থাকবে? ঘট ধরলাম বিশেষ্য, ঘটত্ব হলো বিশেষণ। ঘট এবং ঘটত্বের মধ্যে যে সম্বন্ধ, সংযোগ থাকতে পারে না, তাহলে এখানে তাদাত্ম্য থাকতে পারে না, যত রকম সম্বন্ধ নিয়ে আসি না, এর মধ্যে স্বরূপ আসতে পারে না। তাহলে স্বরূপ সম্বন্ধ সম্ভব নয়, তাদাত্ম সম্বন্ধ সম্ভব নয়, সংযোগ সম্ভব নয়। তাহলে একটি সম্বন্ধ যেটি সম্ভব, সেটা মানলেই কিন্তু এটাকে বিশিষ্ট জ্ঞান হিসেবে মানা যাবে, সেটা কি? সমবায়। তাহলে এখানে কি বলা হয়? নৈয়ায়িকদের পরিভাষায় বলে, ঘট বিশেষক, ঘটত্ব প্রকারক, সমবায় সংসর্গতা অবগাহী জ্ঞান। অবগাহন হচ্ছে স্নান করা, পুরোপুরি ডুবে যাওয়া, তাকে অবগাহন স্নান বলে। নদীতে স্নান করলে অবগাহন স্নান হয়, গঙ্গা স্নান অবগাহন হয়। ঠিক তেমনি বিশেষ্য বিশেষণ এবং তাদের মাঝখানের সমবায়টা যদি একসঙ্গে মিশে যায়, যাকে ধর্মকীর্তি বলেন রূপশ্লেষ। রূপশ্লেষ মানে তিনটি রূপ মিলে একটা রূপে রূপান্তরিত হয়, তবেই কিন্তু আমি একে সবিকল্প জ্ঞান বলতে পারি। তাহলে সবিকল্প জ্ঞানস্য যথার্থম জ্ঞাতম সমবায়স্য আবশ্যকতা অস্তি। যদি সমবায় ন স্বীক্রিয়েত, তর্হি সবিকল্প জ্ঞানম ন সম্ভবতি, অস্মিন স্থলে ঘট ইত্যত্র। নীল ও ঘট, একটাকে বললে নীল, আর একটাকে বললে ঘট। তাহলে বিশেষ্য হচ্ছে ঘট, বিশেষণ হচ্ছে নীল, উভয়ের মধ্যে যে সম্বন্ধ, সমবায়। হোয়াই সমবায়, হোয়াই নট আদার? বলে ইফ ইউ টেক সংযোগ, ইট উইল বি কন্ট্রাডিক্টেড, বিকজ গুণ অ্যান্ড গুণী দেয়ার উইল বি নো সংযোগ সম্বন্ধ। ইফ ইউ সে ইট ইজ তাদাত্ম্য, তাদাত্ম বোধ দ্য এন্টিটিজ শুড বি আইডেন্টিক্যাল, ঘট ও ঘট, দিস ইজ তাদাত্ম।
You cannot tell Swarupo because Swarupo is Sambandha is available between two Upadhis, not two Jatis. Jemon Shikhakotto Upadhi. Shikhakotto kintu Jati noy. Keno Janmei keu Shikhak hoy na, Nitto noy. অনেকে এখানে মাদার আছেন, মাতৃত্ব কি জন্ম থেকে হয়েছে? অনেকে পিতা আছেন, পিতৃত্ব কি জন্ম থেকে হয়েছে? আফটার সার্টেন টাইম এগুলোকে বলে ইনহেরিটেড প্রপার্টি, আরহিত যে সমস্ত গুণ, পিতৃত্ব, মাতৃত্ব, গুরুত্ব, শিষ্যত্ব, ছাত্রত্ব, শিক্ষকত্ব, এগুলো কাজেই এখানে বলছে যে যে দীপিকাতে বলছি নীল ঘট এটি বিশিষ্ট প্রতীতি, নীল ঘট এটা হচ্ছে ওই কম্প্রিহেন্সিভ কগনিশন। কম্প্রিহেন্সিভ কেন? যেখানে তিনটে জিনিসের অ্যামালগামেশন রয়েছে, দ্যার ইজ অ্যান অ্যামালগামেশন অফ থ্রি ন কগনিশন। ওয়ান কগনিশন ইজ রিলেটম ওয়ান হুইচ ইজ কল বিশিষ্ট, another relatum to which is called visheshan, and in between there is a relation which is called samvay. Tahole bolchen ki nilo ghato ittatto bishishto pratiti, this is a particular comprehensive cognition. Why? Because it abides in two. Obogahan ta kothay tinter moddhe বিশেষণ বিশেষ সম্বন্ধ বিষয়া, বিশেষণেও আছে, বিশেষেও আছে, সম্বন্ধেও আছে বলে তাকে অবগাহন বলছি। যেমন বিশিষ্ট বুদ্ধি অন্যের ক্ষেত্রে, দণ্ডী পুরুষ হয়েকে আমরা বিশিষ্ট বুদ্ধি বলি। কেন বলি? বলল পুরুষকে যেমন বুঝলাম, তার হাতে যে একটা লাঠি আছে এটাও বুঝলাম দণ্ডী পুরুষ, তাহলে পুরুষের সঙ্গে দণ্ডটাকেও বুঝলাম, পুরুষের বিশেষণ হিসেবে দণ্ডীকে আমরা বুঝলাম। এই জন্য শুধু পুরুষ হতে পারত, দণ্ডী পুরুষও এক ধরনের বিশিষ্ট। তাই নীল ঘট এটাও একটা আমাদের বিশিষ্ট জ্ঞান। কাজেই এই বিশিষ্ট জ্ঞানগুলোকে জানতে গেলে সমবায় সম্বন্ধের অবশ্যই দরকার। তাই সমবায় সম্বন্ধ অবশ্যই আমাদের স্বীকার করতে হবে। তাদাত্ম্য মানা যাবে না, আগেই বলেছি, স্বরূপ মানা যাবে না সেটাও বললাম, সংযুক্ত মানা যাবেই না। যে কেশে যে জিনিসটি হয় সেই কেশেই তো সেটি দেবে তুমি, কন্ট্রাডিকশন তো তুমি আনতে চাইছো না। সংযোগ হয় না, জোর করে সংযোগ আনবে, তাদাত্ম্য হয় না। আচ্ছা সম্বন্ধ না আনলে কি হতো, এমন তো কেউ প্রশ্ন করতে পারে। আচ্ছা বিশেষ বিশেষণ ধরলাম, আমার সম্বন্ধের দরকার নেই, এটা যদি বলতাম তাহলে সবিকল্প জ্ঞানই হতো না। যেমন নির্বিকল্প জ্ঞান হয় কিঞ্চিত ইদম অনেকে বলে, সব উদাহরণ দেওয়া যায় না অ্যাকচুয়ালি, সবিকল্পকের নির্বিকল্পকের উদাহরণ দেওয়া যায়। কেন? তুমি বলছো ঘট এবং ঘটত্ব আছে, সম্বন্ধ নেই। এই জ্ঞানটাকে যদি নির্বিকল্প বলো তাহলে সম্বন্ধ নেই, এটা জ্ঞানটাই বহাবে কি করে? আর ঘট বিশেষ্য ঘটত্ব বিশেষণ এটা জানবে কি করে তুমি? ধরো ঘট যে বিশেষ এবং ঘটত্ব যে বিশেষণ এটা তো সম্বন্ধের নিরিখে জানি আমরা, তুমি দূরে আছো না কাছে আছো এটা কি করে বুঝব? কোনো একটা মাপকাঠি দিয়ে বুঝবো, মাপকাঠি আমার কাছে নেই, তাহলে আমি বুঝবো কি তুমি কোথায় আছো, দূরে না কাছে? এই যে তোমরা শুনছো ইন্টারনেটে, এটা দূরও বটে কাছেও বটে, কেন জানো? বলে আমি এখানে বলছি, আমি কিন্তু শিলিগুড়িতে, বহু দূর পুরুলিয়াতে, বেঙ্গলের এক প্রান্তে পুরুলিয়া আর এক প্রান্তে শিলিগুড়ি,
কিন্তু তুমি তো শুনতে পাচ্ছো, আমার অসুবিধে হচ্ছে না, মনে হচ্ছে তোমার সামনে বসে আছি আমি কথা বলছি। এই জন্য উপনিষদকাররা বলছেন কি, ঈশ উপনিষদে আছে, তন্নেই জ্যোতি তন্ময় জ্যোতি, ব্রহ্ম বা অল পারভেডিং যে চৈতন্য সেটা এগিয়েও যায় আবার এগিয়ে যায়ও না, তদ দূরে তদবন্তিকে, সেই কনসাসনেস দূরেও থাকে আবার কাছেও থাকে। তো বলে এরকম গ্যাঁজাখড়ি কথা উপনিষদরা বলবে নাকি, দূরেও থাকে কাছেও থাকে, এটা পাগলের প্রলাপ। বললো না, দূর কাছে নির্ভর করে ছোট জিনিসে, কারো কম্পেয়ারের এগুলো হচ্ছে রিলেটিভ টার্ম, কারোর সঙ্গে কম্পেয়ার করলে দূর কিংবা কাছে বুঝতে পারবে, কারোর সঙ্গে কম্পেয়ার করলে প্রিয় আর প্রিয়তর বোঝা যাবে, প্রিয়তম বোঝা যাবে, যদি কম্পারেটিভ কিছু না থাকে তাহলে এটা বোঝা যাবে না। তাই এখানে দেখো যে তদ দূরে তদবন্তিকে, আমি কথাটা এখানে শুনলাম অনেক দূরে চলে গেল, তাহলে দূরেও আছে মানে আমি পুরুলিয়াতেও আছি, তোমাদের ঘরে ঘরে আমি আছি, তাহলে দূরে বলবে আমাকে। আবার যদি দেখো আমার ফিজিক্যাল অবস্থিতিটা দূরেও আছে, এই জন্য বলে ডব্লু ডব্লু ডব্লু, তোমরা তো জানো কোড আজকাল খুব পরিচিত, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবসাইট। আমাদের সাধুরা, আমাদের যে পণ্ডিত লোকেরা, ঋষিরা বহু আগে বলে গেছে এইসব কথা, যদি চৈতন্য সারা পৃথিবী পরিব্যাপ্ত হয় তাহলে সে কাছেও নয় দূরেও না, ট্রেনে চাপলে বুঝবে কত জোরে ছুটছি, জাপানে যদি বুলেট ট্রেনে চাপো আরো তাড়াতাড়ি বুঝবে কত তাড়াতাড়ি ছুটছি, কিন্তু প্লেনে অত জোরে ছোট কিন্তু বুঝতে পারবে কেন, কম্পেয়ার করার মতো কিছু। তাই বলছে যে তদ দূরে তদবন্তিকে, দূর এবং কাছে এটা ওয়ার্ল্ড ওয়াইড নেটওয়ার্ক বলে, রবীন্দ্রনাথ বলেছেন বিশ্বজোড়া ফাঁদ পাতা, বিশ্বজোড়া ফাঁদ পাতা, ফাঁদ মানে নেটওয়ার্ক, বিশ্বজোড়া মানে সারা বিশ্ব জুড়ে। অরিন্দম একটা বাংলা করেছি, বিশ্ববিহারী জাল, বিশ্ববিহারী জাল, এটা তো আমাদের নতুন কথা কিছু না, আমাদের শাস্ত্রেই এটা আছে। এবার তুমি যদি এ আর বি ধরো উইদাউট আর, তাহলে এ কে রিলেটা বলবে কি করে, রিলেশনই নেই, রিলেশন থাকলে তো কাউকে রিলেটা বলতে পারবে, নির্বিকল্প প্রত্যক্ষ রিলেশন বিহীন বলেই সেখানে সমবায় মানা যাবে না, কোন সম্বন্ধই মানা যাবে না, কোন সম্বন্ধ মানা যাবে না, কাজেই নির্বিকল্প জ্ঞান। এই জন্য আমাদের অতীন্দ্রিয় বলে, ভাষা পরিচ্ছেদে আছে নির্বিকল্পকং যদ অতীন্দ্রিয়, নির্বিকল্প কাক্ষং যদ জ্ঞানং তদ অতীন্দ্রিয়ং সাথে, প্রত্যক্ষ হলো কিন্তু কি প্রত্যক্ষ হলো, এর যে একটা সাদা মাঠ জ্ঞান হয় না, কাজে আমাদের সমবায় মানতে হবে এবং সবই কল্প জ্ঞানের সমবায় সম্বন্ধে এটুকুই, অভাব নিয়ে একটু বলি তারপরে তোমাদের সঙ্গে গল্প বলবো, গল্প করবো মানে তোমাদের কি অসুবিধে সুবিধে এগুলো আলোচনা হবে। তো এখন অভাব, এটা তো বড় ডেঞ্জার জিনিস, অভাব আবার পদার্থ হলো কি করে, অভাবকে কেউ কি এনজয় করে, কিন্তু ফিল করে তাই তো, অভাবকে কিন্তু আমরা উপভোগ করি কখনো কখনো, সব সময় নয়, আবার কখনো কখনো ফিল করিও না, উপভোগ করিও না, কষ্ট পাই,
এখন মাসের শেষের দিকে আসছে, মাস্টারমশাইরা বুঝতে পারছেন কিসের অভাব, প্রতিযোগী কি, সেই অভাবের প্রতিযোগী হচ্ছে অর্থ, টাকার অভাব, হাড়ে হাড়ে টের পাচ্ছি টাকার অভাব। নাও উই আর ফিলিং দ্য নিড অফ মানি। কেন টাকার অভাব হচ্ছে? 1 তারিখে সমস্ত পেমেন্ট করতে হবে। তাহলে এটা হচ্ছে এক ধরনের অভাব ফিল করা। আবার অনেক সাহিত্যিক কবিতারা কবিতা যারা লেখেন তারা অভাবটিকে উপভোগ করেন। কিরকম উপভোগ করেন? কালিদাস বলছেন, যারা সংস্কৃত আছেন তারা জানেন, নবীনা বিপ্রলম্ভেন সম্ভোগ পুষ্টিম অশ্নুতে, বিপ্রলম্ভ বিরহ ছাড়া সম্ভোগ সম্ভব নয়, মিলন সম্ভব। তো আগে যখন রিফ্রেশার কোর্স হতো আমাদের ইউনিভার্সিটিতে, বলতে যেতাম ওরিয়েন্টেশন কোর্স হতো, তখন তো সবাইকে বাড়ি ছেড়ে আসতে হতো, যারা স্বামী তাদের স্ত্রীদের ছেড়ে আসতে হতো, স্ত্রীদের স্বামীদের ছেড়ে আসতে হতো, বাচ্চা টাচ্চাদের ছেড়ে আসতে হতো, তো অভাবটা তারা ফিল করত। তাই আমি বলতাম, তোমাদের যে অভাবটা ফিল করছো এর একটা ভালো দিক আছে। কেন? যাকে ছেড়ে এসেছো সে তোমার মূল্য বুঝবে, যে তুমি কত মূল্যবান সংসারে, স্বামী স্ত্রী হলে বুঝবে, স্ত্রী স্বামী হলে বুঝবে, ছেলে মেয়েরা মা বাবার মূল্য বুঝবে। তাই বলতাম, যখন তোমরা ছেড়ে এসেছিলে তখন যে ট্রিটমেন্ট পেয়েছো, বাড়ি ফিরে যাবে 4 সপ্তাহের কোর্স, তোমরাও অনেকে করেছো, তখন দেখবে ট্রিটমেন্টটা কত বেশি ভালো হয়ে গেছে। কেন ট্রিটমেন্ট ভালো হয়েছে? বিরহ ছিল, অনেক সময় বর্ষায় বিরহের কথা, এখনকার টাইমও হয়ে গেছে বিরহের কথা। তাই অনেকে বলেন যে এই অভাব থেকে অনেকে এনজয় করে, আমরা যেমন মিস কল কে এনজয় করি, তাই না? রাধা এবং কৃষ্ণের প্রেম আজ ছিল, তখনকার দিনে খুব প্রবলেম ছিল, রাধা দেখা করবে কৃষ্ণের সঙ্গে, বিরহ মানে অভাব, আত্মক হতে পারে। তাহলে এখানে অথবা হেতুমন্নিষ্ঠ বিরহ অপ্রতিযোগিনা সাধ্যেন হেতু ঐকাধিকরণ্যং ব্যাপ্তিত্বাদি, আমি শুধু বিরহ শব্দটা দিচ্ছি মানে অভাব। তো রাধা কি করতো তখন? কৃষ্ণর বিরহ হলে রাধাকে ডাকবে, কি করতো? বাঁশিচ্ছে, বাঁশিতে ডাকত। আর রাধিকা কি করতেন তখন? বুঝছেন, তাকে ডাকা হতো। তো আজকাল ছেলে মেয়েদের অত বাঁশি ফুকতে হয় না, আর বাঁশি ফুকলে ফুকলেও এত যন্ত্রণা, শব্দ যন্ত্রণা সে শুনতে পাবে না, তার চেয়ে মিস কল বেটার নয় কি? কৃষ্ণ একটা মিস কল দিয়ে দিল রাধা, রাধা বুঝলো এবার শ্বশুর বাড়ি থেকে যেতে হবে, তার সঙ্গে দেখা। হ্যাঁ, দেব অত্যন্ত অভাব অনন্য অভাবে এখনই আস। এবার বলা হলো যে এই মিস কলটার দাম আছে, এটা যদিও পজিটিভ কল নয়, নেগেটিভ কল, কিন্তু এর নেগেটিভ ভ্যালু আছে। এই জন্য নৈয়ায়িকরা নেগেটিভ ফ্যাক্ট মানে। তাহলে যদি আমি জিজ্ঞেস করি লক্ষণ কি অভাবের, একটা লক্ষণ যেমন দেওয়া আছে, ভাব ভিন্নতম অভাবত্ব,
এই ছটা যেটা হলো সেটা ভাববিন্যস্ত, আর একটি হচ্ছে অভাব ও ভাব ভিন্ন, যেটা সেটা হচ্ছে অভাব। তাহলে ভাব ভিন্নত্ব অভাবত্ব এই কথা যদি বলি, একটু আগে আমায় প্রশ্ন করলেন একজন, অনন্যা ভাব এবং অত্যন্তা ভাবের মধ্যে কি পার্থক্য। থ্যাংক ইউ দয়াময়। তাহলে এখানে যে তোমরা বলেছ যে অনন্যা ভাব এবং অত্যন্তা ভাবের মধ্যে কি পার্থক্য, এই প্রসঙ্গে বলি, ভাব ভিন্নত্বম অভাবত্বম। দেখো, অনন্যা ভাবের অনেক নাম, একই জিনিস, সকালবেলার চামেলি গো, সন্ধ্যাবেলার মল্লিকা, মর্নিং স্টার অ্যান্ড ইভিনিং স্টার, দুটো জিনিস না একটা জিনিস? সন্ধ্যা তারা এবং ধ্রুব তারা একটাই, কিন্তু মানুষ ভালোবেসে নাম দিয়েছে। সন্ধ্যা তারা এবং ইভিনিং স্টার, মর্নিং স্টার আমাদের ওয়েস্টের লোকেরা বলে, আমরা বলি সন্ধ্যা তারা এবং ধ্রুব তারা। রবীন্দ্রনাথ বলছেন, সকালবেলার চামেলি গো, সন্ধ্যাবেলার মল্লিকা, দুটো জিনিস একটা, দুটো নাম আমি দিয়েছি। তেমনি অনন্যা ভাবের আর একটা নাম দিয়েছেন নইয়া, তার নাম হচ্ছে ভেদ। তাহলে ভেদ কাকে বলে? একটার থেকে আর একটা আলাদা হলেই ভেদ হয়, ভেদ থেকে ভিন্ন কথাটা এসছে। অনন্যা ভাবটা বড় খটোমটো কথা, কিন্তু ভিন্ন কথাটা খটোমটো নয়। আমি তোমার থেকে আলাদা, হ্যালো, হ্যাঁ স্যার শোনা যাচ্ছে, হ্যালো, শোনা যাচ্ছে স্যার। বেশ, থ্যাংক ইউ। তাহলে ভেদ, ভেদ এবং অনন্যা ভাব, ভেদটা কিন্তু আমরা সব জানি, সবাই জানি, ঘরে ব্যবহার করা শব্দ। তাই আমি ঘরে ব্যবহার করা শব্দ ভেদ ভিন্ন তো লৌকিক ভাষা, তাহলে অনন্যা ভাব মানে ভেদ। আমি যদি বলি অভাব কাকে বলে, তুমি বললে যেটা ভেদ ভিন্ন, ভেদ ভিন্নতম অভাবত্ব, অর্থাৎ অন্য অনন্যা ভাব থেকে যেটা আলাদা সেটি হচ্ছে অভাব। ভেদ থেকে যেটি আলাদা, ভাব ভিন্নত্ব মানে ভাব থেকে যেটি আলাদা, পজিটিভ কন্টেন্ট, দ্যাট হুইচ ইজ পজিটিভ অবজেক্ট is positive, that which is not the positive one is called অভাব। তাহলে দেখো, ঘট ন পট, এটা হচ্ছে ভেদের লক্ষণ, অনন্য ভাবের উদাহরণ। ঘট যেটা পট নয়, ঘট কোনটা যেটা পট নয়, আরএনজি কোটা কোনটা যে এমকেজি নয়, এভাবে আমি বর্ণনা করতে পারি। তাহলে ভাব ভিন্ন যেটা, অর্থাৎ অভাব তাকেই বলবো যেটা ভাব নন, তাহলে এখানে একটা অনন্যাশ্রয় হয়। অনন্যাশ্রয়টা কি বললো? ভেদ ভিন্নত্ব অভাবত্ব, ভাব ভিন্নত্ব অভাবত্ব, এই কথাটা যদি বলতে যাই তাহলে অনন্যাশ্রয় কেন হবে? বলো, এটাও তো অনন্য ভাব, অনন্যা ভাব দিয়ে অভাবকে বোঝানো হলো। তাহলে অভাব দিয়ে যদি অভাবকে বোঝানো যায়, তাহলে এটাকে বলে এক ধরনের অনন্যাশ্রয় দোষ। দুটো সাইকেল নিয়ে যাচ্ছ, দুটোরই কেরিয়ার নেই, দুটোরই স্ট্যান্ড নেই, অথচ দুটোকে মাটিতে ফেলবে না, কি করে রাখবে তোমরা? দুটো সাইকেল আড়াআড়ি ভাবে রাখতে হয়,
যদি জিজ্ঞেস করা হয় কোন সাইকেলটা কোন সাইকেলের উপর ডিপেন্ডেন্ট, তোমরা বলবে উভয় উভয়ের প্রতি ডিপেন্ডেন্ট। এগুলোকে বলি পরস্পর আশ্রয় বা অনন্যাশ্রয়। এটা একটা লজিক্যাল ডিফেন্স। বাড়ির যে চালা, দুটো চালা গিয়ে ছাদে মিশছে, বিদেশের বেশিরভাগই এগুলোকে বলে চার্চ প্যাটার্নের বিল্ডিং। তো এগুলো কার কার উপর নির্ভর করে? উভয় উভয়ের উপর নির্ভর করে। এগুলো হচ্ছে অনন্য আশ্রয়। তাই এই লক্ষণটা ভালো লাগে না অনেকে। নারায়ণচন্দ্র গোস্বামী ইত্যাদি অনেকে ও সমালোচনা করেছেন, বলেছেন যে এটা ঠিক নয়। যে তিনি একটি তার সোর্স আমি জানি না, তিনি লিখেছেন যেটা নিষেধের অভিলাপক যে প্রত্যয় গম্যত্ব, অর্থাৎ যেটা জানা যায়, দ্যাট হুইচ ইজ নোয়েবল, অনিরুদ্ধ স্যার। স্যার মনে হয় কোনো কারণে লেফট হয়ে গেলেন। হ্যাঁ, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, আমি স্যারের সাথে যোগাযোগ করছি, হ্যাঁ আপনারা কাইন্ডলি একটু থাকুন, ওয়েট করুন, আমি যোগাযোগ করছি। ওকে ওকে, থ্যাংক ইউ থ্যাংক ইউ। হ্যালো হ্যালো, হ্যাঁ স্যার, শোনা যাচ্ছে? স্যার শোনা যাচ্ছে? স্যার সরি ভাই, মাঝে মাঝে নেটওয়ার্ক প্রবলেমের জন্য এটা হচ্ছে, স্যার জানি ঠিক আছে। বিরক্তি কর। না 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 স্যার, ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার। হ্যাঁ, ডোন্ট মাইন্ড, যন্ত্র নিয়ে একটা যন্ত্রণা শব্দ আছে জানো,
হ্যাঁ স্যার, যন্ত্র এই জন্যই বলে। তাহলে নিষেধের অভিলাপক যে প্রত্যয় তাকে আমরা অভাব বলবো। নিষেধ বলতে এখানে নেগেটিভ ফ্যাক্ট। দেখো নেগেটিভ ফ্যাক্ট মানে নেগেশন ইজ অলসো এ কাইন্ড অফ ফ্যাক্ট, এই কথা বলছি। তাহলে এখানে দুটো কথা তিনি বলছেন, যে নিষেধের অভিলাপক যে ভাষা দিয়ে আমরা নিষেধকে বোঝাই সেইটাকে আমরা বলি অভাব। যাই হোক, আমরা পরে এটা নিয়ে বিচার করবো। এবং দু ধরনের অভাব আছে, একটা অনন্যাভাব, একটা হচ্ছে সংসর্গাভাব। সংসর্গ আমার এক বন্ধু ফোন করলেন, যে বললেন মানে মেসেজে অত্যন্ত ভাব এবং অনন্যাভাবের মধ্যে পার্থক্য আমি বলবো, এর সঙ্গে সঙ্গে বলে দিচ্ছি। একটা হচ্ছে অন্য সংসর্গ মানে কি, যে একটার সঙ্গে একটা জড়িয়ে আছে। সপ্তম মন্ত্র সংসর্গ হচ্ছে সম্বন্ধ। এখানে ঘট হবে, এই বাড়িটা ধ্বংস হলো, আকাশ কুসুম নাই, এই জাতীয় যে কথাগুলো, যেগুলো কোনো একটা সংসর্গকে বোঝাচ্ছে ইন রেসপেক্ট অফ আদার থিংস। যেমন প্রাগভাব, প্রধ্বংসভাব এবং অত্যন্তাভাব, এই তিনটেকে আমরা সংসর্গাভাব বলছি। কেন বলছি? বললো এই ঘটনাপট এখানে কিন্তু একমাত্র তাদাত্ম্য শব্দটা, তাদাত্ম্য দিয়েই তাকে বোঝার চেষ্টা করি। অনন্যাভাব বলছি, অনন্যাভাবের লক্ষণটাই যদি জানা যায় তাহলে আরো পরিষ্কার হবে। লক্ষণটা কি? তাদাত্ম্য সম্বন্ধাবচ্ছিন্ন প্রতিযোগিতা ভাব, অর্থাৎ এমন একটি অভাব যার প্রতিযোগিতা তাদাত্ম্য সম্বন্ধের দ্বারাই বিশেষিত। তাদাত্ম্য অনেক রকম আছে, আমরা কিন্তু ন্যায়ের তাদাত্ম্য নেব, অন্য তাদাত্ম্য নেব না। ন্যায়ের তাদাত্ম্য কি বলে? ঘটও ঘট, তাহলে এটা আবার কোনো মানে হয় না। ঘটও ঘট, ঘটটাই ঘট, পটটাই পট, এটা নিয়ে বহু আলোচনা আছে। আমি নিজেও অনেক আইসিপিআরে লিখে লিখেছি ইত্যাদি রূপটার ব্যাপারে। তবে এটুকু বলে রাখি যে ঘট ঘট এটা যে মানে নেই তা নয়। একটা কথা দুবার অর্থ কিন্তু আমরা দৈনন্দিন জীবনেও লোক ব্যবহারটাকে মাঝে মাঝে নেয় প্রমাণ হিসেবে ব্যবহার করে। যেমন একটু আগে বললাম ভেদ, ভিন্ন, এগুলো লোক ব্যবহার। এই লোক ব্যবহারটাকে আমি টেনে এনে আমি বলছি। এবার এই লোক ব্যবহারের ক্ষেত্রে বলছে ঘট ঘট, ঘটটা হচ্ছে ঘট, বলে এটা আবার কি কথা হলো? তো টটোলজি, একই কথা দুবার, এর তো কোনো মানে নেই। কিন্তু দেখবেন লোক ব্যবহার এরকম আমরা করি, কিরকম করি? আমরা বলি না, প্রশংসা করে, উত্তম কুমার, উত্তম কুমারী, একই কথা হলো, উত্তম কুমার, উত্তম কুমারী। ভর্তৃহরিতে আছে রাম রাবণের যুদ্ধ, রাম রাবণের যুদ্ধই। সংস্কৃত যারা পড়েছেন তারা জানেন সাহিত্য দর্পণে অনন্যয় বলে একটা অলঙ্কার আছে, অনন্যয়, একটা কথা দুবার বলো তার মানে আছে। বললো শরৎকাল বস এসেছে, শরৎকাল আসাতে জলম জলম ইব অজান, আকাশ আকাশের মতো হয়েছে, জল জলের মতো হয়েছে। তো এগুলোর মানে হচ্ছে কি? একই জিনিস দুবার, অসাধারণত্ব, রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ, প্রসাদ, প্রসাদী, এই কথাগুলো কিন্তু দুটো যে উপমান এবং উপমেয়
বা দুটো রিলেশনের মধ্যে অভিন্নত্ব প্রকাশের দ্বারাই তাদের অতুলনীয়ত্বটা প্রকাশ করা হচ্ছে। এই জন্য তাকে বলি আমরা অনন্য। তাহলে ঘটো ঘটো এর মধ্যে তাদাত্ম্য আছে। তাহলে যখন আমরা বলবো ঘটো ঘটো, তখন তাদাত্ম্য সম্বন্ধ অবচ্ছিন্ন হলো। এবার ঘটো ন পট যখন বলবো, তখন তাদাত্ম্য সম্বন্ধটা এখানে নেই, ন পট বলে দিয়েছি। তাদাত্ম্য সম্বন্ধে তার প্রতিযোগিতা তাদাত্ম্য সম্বন্ধে হচ্ছে না। অর্থাৎ যেখানে তাদাত্ম্য থাকে না, সেখানেই কিন্তু ভাব থাকে। যেমন ঘট ন পট, পট ন ঘট, এই ধরনের যে ব্যাখ্যা, এই ব্যাখ্যাটিকে আমরা বলি যে এক ধরনের অন্যনাভাব। এই জন্য তাদাত্ম্য সম্বন্ধের দ্বারাই অবচ্ছিন্ন, না হলেই অন্যনাভাব হবে। আরএনজি এমকেজি নয়, তাদাত্ম্য হলো না। আর যদি বলো আরএনজি আরএনজি, তাহলে কিন্তু তাদাত্ম্য হয়ে গেল। তাহলে অন্যনাভাবের ক্ষেত্রে তাদাত্ম্য উইল নট বি অ্যালাউড, দ্য থিওরি অফ আইডেন্টিটি উইল নট বি অ্যালাউড, ভেদ ইজ অ্যালাউড। অ্যান্ড ইফ ভেদ ইজ অ্যালাউড, if differentiation is allowed, if distinction is allowed, then there can never be identity. কিন্তু যদি কেউ আইডেন্টিটি মানে, তাহলে সেখানে অন্য অন্য অভাব হবে, সেখানে সংসর্গ অভাব হবে। তাই যখন প্রাগভাব বলছি ঘটো ভবিষ্যতি, এদের লক্ষণ আছে, তোমরা এগুলো সহজ, তোমরা সবাই জানো। অনাদি শান্ত প্রাগভাব, যে প্রাগভাবটা অনাদি কিন্তু তার শেষ আছে। অর্থাৎ এখন আমাদের কথা শোনার সময় তোমার একটা অনাদি একটা কিছু আছে, ধরো একটা ঘট আসবে, ওখানে ঘট নেই। তাহলে এখানে কিংবা কোমরের বাড়ি বেড়াতে গিয়ে দেখছো কপাল কপালিকা ইত্যাদি আছে, কিন্তু ঘট উৎপন্ন হয়নি তখন। যে মুহূর্তে উৎপন্ন, কিন্তু ওই যে কপাল কপালিকা দণ্ড চক্র এগুলো দেখে তোমার ইনস্ট্যান্টলি মনে হলো অত্র ঘট ভবিষ্যৎ। তাহলে প্রতিযোগী হচ্ছে ঘট, আর এই প্রতিযোগীর উপকরণ গুলো দেখে তুমি বলছো এখানে ঘট ও ভবিষ্যৎ। প্রতিযোগী কি? সমবায়ী কারণ বৃত্তি। সমবায়ী কারণ ঘটের কি? কপাল কপালিকা। এখানে কিন্তু ঘটটা লুপ্ত অবস্থায় আছে, তার থেকেই আমরা বলি ঘট ভবিষ্যৎ। তাহলে প্রতিযোগী সমবায়ী কারণে থাকবে এবং প্রতিযোগিতা হবে, এই জ্ঞানটা হলো। প্রতিযোগিতা শেষ হয়ে যাবে, ঘট ভবিষ্যতি মানে প্রতিযোগী আর থাকবে না, তাহলে তাকে আমরা প্রাগভাব বলছি। এখন তোমরা দেখবে এটার গুরুত্ব আরো বেশি কার্যের ক্ষেত্রে। কার্য কাকে বলে? কার্যং প্রাগভাব প্রতিযোগী। অর্থাৎ যেখানে প্রাগভাব আছে, যার প্রাগভাব আছে, অনেকগুলো কার্যের অনেক বৈশিষ্ট্য আছে, তার মধ্যে অনেক কারণ আছে। কার্য কেন আমার দরকার বলে, আমার একটা হচ্ছে আমার প্রয়োজন আছে বলে আমি কার্যটা করব। রান্না করব কেন আমার খাওয়ার দরকার বলে, পড়াশোনা করব কেন আমার জ্ঞান তৃষ্ণা মেটানোর জন্য। তাহলে জ্ঞান তৃষ্ণা যদি অলরেডি থাকতো, তাহলে আরএনজির কথা কেউ শুনতো না। নিশ্চয়ই কোথাও কোথাও সন্দেহ আছে, কোথাও কোথাও দার্শনিক সমস্যা আছে বলি শোনা হচ্ছে, আমারও আছে। কাজেই এখানকার যে কথাটা বলছে যে অনাদি, তার আগে কতদিন ধরে প্রাগভাব আছে থাকবে আমি জানি না, কিন্তু এ শেষ হবে, এইটুকু কনফিডেন্স যদি আমার থাকে,
তবে তাকে বলে আমি প্রাগভাব বলছি। আর অত্যন্ত ভাবের কথা আসছি প্রধ্বংস ভাবটা বলে নিয়ে, উল্টোটা হচ্ছে প্রধ্বংস ভাব। কিরকম? সাদি অনন্ত। ধ্বংস যখন উৎপন্ন হলো তখন আমি দেখতে পেলাম, হোয়েন দ্য ডিস্ট্রাকশন অকার্ড অ্যাট দ্যাট টাইম আই ফেল্ট দ্য ডিস্ট্রাকটিভ নেগেশন। ধ্বংসাভাবটাকে আই রিয়ালাইজড হোয়েন অ্যাজ সুন অ্যাজ দ্য হাউস ইজ ব্রোকেন ইন্টু পিসেস। হোয়েন দ্য হাউস ইজ ডিস্ট্রয়েড আই কেম টু নো ধ্বংসাভাব। এখন যদি যদি হয় যে সাদি তার মানে কি অনন্ত, যেই ধ্বংস হলো আবার কবে বাড়ি হবে আমি জানি না, অনন্তকাল পরে থাকতে পারে, মহেঞ্জোদার হরপ্পার মতো অনেক বাড়ি পড়ে আছে ধ্বংস, কিন্তু ধ্বংস অনন্ত ধ্বংস, কিন্তু ধ্বংসের শুরু আছে। এখানে কিন্তু ধ্বংসটা আমরা বুঝবো কি করে? বললো যে ধ্বংসটা যখন আমরা যে মেটেরিয়াল দিয়ে তৈরি হয়েছে সেই মেটেরিয়াল গুলোকে দেখবো, ইট পাথর কাঠ ইত্যাদি দেখে আমরা বলবো সেটি ধ্বংস হয়েছে। অত্যন্ত ভাব আমার একজন জিজ্ঞেস করলেন, তুই কালিক সংসর্গাবচ্ছিন্ন প্রতিযোগিতা কা ভাব, যে অভাবটা ত্রৈকালিক হবে, মানে আগে যেমন প্রাগভাব ছিল পরে শেষ হলো, ধ্বংসাভাব আরম্ভ হলো পরে অনন্তকাল চলল, এখানে এরকম বলা যাবে, আগে পরের ব্যাপার নয়, বর্তমান ভবিষ্যৎ অতীত তিন কালে যেটা থেকে পরিব্যাপ্ত হয়ে থাকে সেটি হচ্ছে অত্যন্ত। কিন্তু উদাহরণ যেটা দেওয়া হয়েছে সে উদাহরণটা একটু গোলমেলে, ভূতলে ঘটো নাস্তি। আমি এখন দেখছি এই ক্লাসরুমে ঘট নেই, এটাকে তারা বলছে অত্যন্ত ভাব। আগেই বলেছি যে এটা বলার একটা দর্শন আছে, সেই দর্শনটা কি? ওদের মেটাফিজিক্যাল প্রিসাপোজিশন, পদার্থ থাকতে হবে। হ্যাঁ, সবচেয়ে ভালো হতো যদি বলতাম সশস্রিঙ্গং নাস্তি, তিন কালে সশস্রিঙ্গ থাকে না, তিন কালে তোমার বন্ধাপুত্র থাকে না। এ নিয়ে গল্প লেখেন বৈয়াকরণরা, কি গল্প, যে একজনকে বললো এসো বন্ধাপুত্র জাতি, সামনে দিয়ে একজন বন্ধাপুত্র যাচ্ছে, সে কিন্তু খুব ফ্যাশনেবল বন্ধাপুত্র, খ পুষ্পকৃত শিখর, তিনি একটা মুকুট পরেছেন, সেই মুকুটটা আকাশ কুসুম দিয়ে তৈরি, একটা ফ্যাশন। আর একটা ফ্যাশন কি, সে স্নান করে, আমরা যেমন করোনার আমলে ডেটল দিয়ে চান করি, তিনি চান করেন কুর্ম ক্ষীর চয়ে স্নাত, কুমিরের দুধে করে যেটা পাওয়া যায় কুর্ম ক্ষীর চয়ে স্নাত, আর সশস্রিঙ্গ ধনুর্ধর, এবং হাতে একটা ধনু আছে যেটা খরগোশের শিং দিয়ে তৈরি। চারটেই কিন্তু অলিক পদার্থ, বন্ধাপুত্র অলিক, কুর্ম ক্ষীরচয় কুর্ম ক্ষীর অলিক, তারপরে সশস্রিঙ্গ অলিক। এখন হ্যাঁ, বায়ো রূপা ভাবও এটা হতে পারে, এটা 100 বার হতে পারে, এটা অন্য জায়গাতে অন্য বইতে আছেও, বায়ুতে রূপের অভাব, এটা অত্যন্ত অভাব হতে পারে, কারণ এখনো নেই ভবিষ্যতেও থাকবে না অতীতেও থাকবে না। কিন্তু ভূতলে ঘটা ভাব তো একটু পরে ঘট চলে আসতে পারে, তখন আমি কি করব? এটার একটা উত্তর এরা দেওয়ার চেষ্টা করছে, যে আমি এখন বেলা 11:55 ঘটের অভাবটা ফিল করলাম,
তাহলে যে অভাবটা তোমরা তো বেশিরভাগ যাতায়াত করো এবং অনেকে ঘড়ি দেখতে আরম্ভ করেছো, কটায় ট্রেন আছে ফেরার। ও এটা তো অফলাইন নয়, অনলাইন, সংস্কারটা অফলাইন থেকে গেছে। তাহলে আমরা যারা যাতায়াত করি, ডেলি প্যাসেঞ্জার যারা, তারা ঘড়ি দেখতে আরম্ভ করে, দেখা গেল 12:30টার সময় একটা ঘর ওখানে এসে হাজির হলো। তাহলে কি ওই 11:55 ঘটের অভাবটা চলে যাবে? অভাব তো ফেল করে ফেলেছি অলরেডি, পোস্টমর্টেম তো হবে যে অভাবটা তুমি ফিল করেছো, সেটা তো তখনকার ফিলিং। আমার তখন জল তেষ্টা পেয়েছিল, স্বভাব ছিল, ফিল করেছি, এখন অভাব আর নেই। কাজে ওই অভাবটা কিন্তু থেকেই গেছে। সে কারণে বলছি ওই অভাবটা অতীত, ভবিষ্যৎ, বর্তমান, এটা কিন্তু থেকেই গেছে। এখন আমার অভাব না হলেও, নতুন ঘট এলেও, ওই তত্ত্বত অভাব কিন্তু থেকেই গেছে। সেই কারণে ভূতলে ঘটা ভাবের কথা বলা হয়েছে, আর অন্যান্য ভাবের কথা তোমাদের বলা হলো। দু একটি কথা আর একটা বলবো, যে কিছু কিছু অভাব আছে, যে অভাবগুলো এখানে আলোচনা করা হয় না, সেগুলো অনেক সময় একটার অভাব আছে, অন্যতরা অভাব। আমি বললাম যেখানে ঘটের অভাব বললাম না, আমি বললাম ঘটপট অন্যতরা অভাব। ঘট এবং পটের মধ্যে যে কোনো একটির অভাব, এটা বলতে পারি। আবার বলছি যে ব্যাধিকরণ অবচ্ছিন্ন, ব্যাধিকরণ ধর্মাবচ্ছিন্ন অভাব। ব্যাধিকরণ ধর্মাবচ্ছিন্ন অভাবটা কি? ব্যাধিকরণ হচ্ছে সমানাধিকরণের উল্টোটা। সমানাধিকরণ যে অভাব, আর ব্যাধিকরণ অভাব জাস্ট উল্টো। যেমন অনেকে অভাব, মানুষের তো ইচ্ছার স্বাধীনতা আছে, কিভাবে বলবো? তুমি বললে মানুষ নেই, এই বাড়িতে কোনো মানুষ নেই, আমি গিয়ে দেখলাম হ্যাঁ যথেষ্ট মানুষ আছে। তুমি আমাকে ঠকানোর জন্য বলে মানুষ নেই বলতে আমি বুঝেছি গত্যেন মনুষ্য ন, গরু রূপে কোনো মানুষ নেই। আবার গরু রূপে মানুষ কি জিনিস হলো? গো থাকে গরুতে, মানুষ থাকে মানুষ, দুটো ব্যাধিকরণ। ব্যাধিকরণ মানে সমানাধিকরণ। তাহলে আমার বলার অধিকার আছে, মানুষ কিন্তু গরু রূপে মানুষ নেই, মনুষ্য রূপে ন মনুষ্য তিষ্ঠতি। দেয়ার ইজ এ ম্যান অ্যাজ এ ম্যান, আর দেয়ার ইজ নট ম্যান অ্যাজ এ কাউ। তাহলে এইটাকে বলবো আমরা ব্যাধিকরণ ধর্মাবচ্ছিন্ন অভাব। নৈয়ায়িকরা অনেকে মানে, অনেকে মানে না, যাই হোক না কেন দুটো মানুষের অভাবই বোঝায়। কেন? মানুষকে অস্তিত্ব আছে এটা প্রমাণ করতে গেলে তোমার মনুষ্য নও, এটা বললে মানুষের অস্তিত্ব নেই বোঝাচ্ছে। আবার গতেন মনুষ্য ন বললেও মানুষের অনস্তিত্বকে বোঝাচ্ছে। তাহলে কেবল আন্নই কাকে বলে? যে অত্যন্ত অভাব যার সম্ভব নয়, জ্ঞেয়ত্বের অত্যন্ত অভাবের অপ্রতিযোগী হচ্ছে জ্ঞেয়ত্ব। বাচ্চত্বকে কেবল আন্নই বলে কি? বাচ্চের অত্যন্ত অভাব হয় না, হয় না বলি অপ্রতিযোগী। জ্ঞেয়র অপ্রতিযোগী কে? তার
তার অত্যন্ত অভাব হয় না। ঠিক তেমনি গোত্রেণ মনুষ্য ন, এখানে মানুষকেও অস্বীকার করা হলো, আবার গরু রূপে মানুষকেও অস্বীকার করা হচ্ছে। কাজে এটা কেবলান্বয়ীর মধ্যে দিয়ে ব্যাখ্যা করা যায়, এটাকে বেদীকরণ ধর্মাবচ্ছিন্ন অভাব বলা যায়। এবার আমরা আলোচনায় আসতে পারি, যদি কারো প্রশ্ন থাকে তোমরা নির্দ্বিধায় করতে পারো, যদি মনে হয় যে কোথাও অসুবিধে হতে পারে সেটা বলতে পারো। আমি যতটা পপুলার ওয়েতে সম্ভব, অ্যাজ পপুলার অ্যাজ পসিবল, আই ডিসকাস। স্যার প্রণাম নেবেন স্যার? দর্শনের ইউনিভার্সাল এবং প্রাচ্য দর্শন ইউনিভার্সাল, এটা নিয়ে। হ্যাঁ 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 দেখো, এগুলো দুটোর মেটাফিজিক্স কিন্তু আলাদা। আমি প্রথমেই বললাম, ভারতীয় মেটাফিজিক্স, ভারতীয় অন্টোলজিক্যাল প্রিসাপোজিশন এবং ওয়েস্টার্ন মেটাফিজিক্স, ওয়েস্টার্ন অন্টোলজিক্যাল প্রিসাপোজিশন, এই দুটো কিন্তু আলাদা। কাজেই দুটোকে তুমি যদি মেলাতে চেষ্টা করো, যেমন তুমি বলতে পারো সেট এবং সাবসেট একটা আছে তোমাদের সিম্বলিক লজিকে। সেট কাকে বলে? ভারতবর্ষ যদি সেট হয়, পশ্চিমবঙ্গ সাবসেট। খানিকটা মেলাতে পারো পর সামান্য অপর সামান্যের মধ্যে। এবার পশ্চিমবঙ্গকে যদি তুমি সেট ধরো, পুরুলিয়া হবে সাবসেট, এটাও হবে পর সামান্য এবং অপর সামান্য। আর যদি দুটোর মাঝামাঝি ধরো তাহলে পরাপর হতে পারে। কাজেই ওখানকার সামান্যের লক্ষণ যা আছে, আমাদের সামান্যের লক্ষণ যা আছে, দুটো কিন্তু এক নয়। নিত্যত্বের সাথে অনেক সমবেতত্বম আমাদের আছে। ওরা কি বলেছে? ওরা মনে হয় না এরকম কথা বলবে। স্যার আপনারটা আনমিউট করুন, স্যার মিউট হয়ে গেছে মাইক্রোফোনটা। হ্যাঁ, এবার শুনতে পাচ্ছ? হ্যাঁ স্যার। দুটোর মেটাফিজিক্যাল প্রিসাপোজিশন যেহেতু আলাদা, সেই হেতু দুটোর সঙ্গে কম্পারেটিভ স্টাডি করাটাও এক ধরনের অসুবিধে। অসুবিধে যেমন তোমাদের ওখানে নমিনালিজম বলে একটা কথা আছে, সেটা বৌদ্ধের স্বলক্ষণের সঙ্গে মেলে। কিছু কিছু জায়গায় কোথাও মিলবে, কিছু কিছু জায়গায় মিলবে না। কেন মিলবে না? Now I request all the participants to question one by one and at first introduce yourself and then ask question. Thank you. স্যার আমি দয়াময় বলবেন? আমি বলবো না, উনি বলবেন। আচ্ছা বলুন, আমি বল। হ্যাঁ স্যার, সন্দীপ শর্মা আমি বলছি স্যার। দয়াময় মাঝি, বাঁকুড়া ইউনিভার্সিটি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। স্যার প্রথমে আপনি আমার প্রণাম নেবেন। বলছি স্যার, অসংখ্য অসম্ভব সুন্দর একটা আলোচনা হলো, আমরা খুবই মানে সমৃদ্ধ হলাম। আর স্যার আমার একটা প্রশ্ন, মানে প্রশ্ন ঠিক নয় স্যার, মানে এটা আমার একটা জিজ্ঞাসা, যে আপনি যেটা বললেন যে অভাবের ক্ষেত্রে অন্যান্য ভাবের ক্ষেত্রে যে মানুষ গরু নয় বা মানুষে যে গোত্রের অভাব, স্যার এটাকে কি আমরা অত্যন্ত ভাব বলতে পারি না? মানে মানুষের গোত্রের অভাব এটাকে কি অত্যন্ত ভাব বলতে পারি কি স্যার? হ্যাঁ, তুমি যদি বলো মানুষের তুমি গোত্রের অভাব তো বলতেই পারো, 100 বার বলতে পারো যে মানুষের গোত্রের অভাব,
মানুষ গরু নয় এভাবে বলবে না, মানুষের গোত্রের অভাব কোন অভাব না, তাহলে সবগুলি অত্যন্ত অভাব, ঘট পট নয় এটা কি অত্যন্ত অভাব নয়, আরএনজি এমবিকেজি নয় এটা কি অত্যন্ত অভাব নয়, কিন্তু যদি বলো মনুষ্যে গরু নেই তবে অত্যন্ত অভাব তুমি বলতেও পারো, ব্যাধিকরণ ধর্মাবচ্ছিন্ন অভাব বলতে পারো। কিন্তু হ্যাঁ ওটা বলতে পারো মনুষ্যে গোত্র নেই, মনুষ্যত্বে গোত্রের অভাব। এবার কিভাবে বলবে তার উপরে আমি অভাব কিন্তু নির্ভর করি। দ্য ওয়ে অফ প্যাটার্ন অফ স্পিকিং ইজ অলসো ওয়ান অফ দ্য ফ্যাক্টর, দ্যাটস ওয়াই ইফ দেয়ার ইজ সংসর্গ অর সম্বন্ধ রিলেটেড টার্ম লাইক সপ্তমী লাইক ষষ্ঠী লাইক দিস, then it is, it can be interpreted as Ottantabhav or something else. But if you put it at that something is not Bhinno Bhed, only if Bhed is identified, only Annanabhav is identified. If you say India is distinct from England, Bharato England no, tahole kintu Annanabhavi hobe Ottantabhav hobe na. আগে বলবেন ভাই। আচ্ছা স্যার অনেক অনেক ধন্যবাদ স্যার। থ্যাংক ইউ ভাই, থ্যাংক ইউ। দয়াময়কে অনেকদিন দেখিনি। হ্যাঁ স্যার। স্যার আপনি ভালো আছেন? বলবে কি বলবে? হ্যাঁ ভালো আছি স্যার। আমি সুচন্দ্রা নিয়োগী বলছি পূর্বস্থলী কলেজ থেকে। স্যার আপনার আলোচনা আমি বরাবরই স্যার আপনার মানে ভক্ত বলা যায়, কারণ আপনার যে কোনো টপিকের উপরে কথা মানেই মনে হয় সেটা যেন মানে আমরা প্রথম শুনছি, এবং এত ভালো মানে আর কেউ প্রেজেন্ট করতে পারে বলে আমার মনে হয় না, তখন সেই মুহূর্তে ওর থেকে ভালো আর কিছু লাগে না। স্যার আমি দুটো বিষয় আপনার কাছে কি জানতে চাই। আজকাল তো ফ্যান পাওয়া খুব মুশকিল স্যার, আমি মাস্টার ডিগ্রি থেকে আপনার ফ্যান স্যার, আপনি বর্ধমানে যখন অনেকবার এসেছিলেন তখন থেকেই আমি আপনার মানে বক্তব্যের ফ্যান। তো স্যার দুটো বিষয় আমার একটু একটু জানার আছে স্যার, সেটা হচ্ছে যে এই যে সমবায় সম্বন্ধ বলা হচ্ছে, এই সম্বন্ধটা কি বাহ্যিক সম্বন্ধ না আভ্যন্তরীণ সম্বন্ধ নাকি অন্তরঙ্গ সম্বন্ধ একটা, আর একটা স্যার একটু বিষয় যদি জানেন সেটা হচ্ছে যে এই যে সমবায়ের সম্বন্ধী গুলোর কথা বলছি, সম্বন্ধের কথা বলছি, এই সম্বন্ধী গুলো মিউচুয়াল মানে একে অপরের সঙ্গে কি মিউচুয়াল ডিপেন্ডেন্সিতে আছে নাকি ওয়ান সাইডেড ডিপেন্ডেন্সির মধ্যে আছে, মানে এই দুটো যদি একটু আমাকে একটু বলে দেন। আমি তোমার যেটা বলি, থ্যাংক ইউ, তুমি খুব অনেক কথা বললে আমার সম্বন্ধে, আমি খুশি হলাম। তোমার দুটো প্রশ্ন, তার মধ্যে একটা প্রথম প্রশ্ন হলো যে এটা বহিরঙ্গ অন্তরঙ্গ, অ্যাকচুয়ালি এই শব্দগুলো একটু তুমি বহিরঙ্গ বলতে কি বোঝাতে চাইছো, অন্তরঙ্গ বলতে আমি বলবো যেটা যেটুকু আমি বুঝছি, যে এক্সটার্নাল রিলেশনশিপ আর ইন্টারনাল রিলেশনশিপ। ইন্টারনাল বলতে যেটা আমি বুঝছি যে অযুত শুদ্ধ সম্বন্ধ যখনই হবে, ইনসেপারেবল রিলেশনশিপ, এই ইনসেপারেবল রিলেশনশিপের ক্ষেত্রে যে রিলেশনটাকে কখনো বিচ্ছিন্ন করা যায় না সেটা তো ইন্টারনালই হবে। যদি বিচ্ছেদ সংযোগকে তুমি বিচ্ছেদ করা যায় তুমি এক্সটার্নাল বলতে পারো, যে বিভাগ হয়ে গেল সম্বন্ধ ইজ নো মোর, কিন্তু যতক্ষণ না এটা একসঙ্গে থাকছে ততক্ষণ তাকে তুমি ইন্টারনাল বলবে। আর দ্বিতীয় প্রশ্ন যে এটা চিরকাল থাকবে না এটা একটার উপর নির্ভর, উভয়ের উপরে উভয় ডিপেন্ডেন্ট, পরস্পরাশ্রয় না অন্যতর আশ্রয়, এরকম প্রশ্ন যেটা করলে আমি বলবো যে অবয়বী এবং অবয়বের ক্ষেত্রে বিশেষ করে অবয়বের উপরে কিন্তু অবয়বী নির্ভর করে। অবয়বগুলো যদি ধ্বংস হয় একের পর এক, কাপড়টা তো ছিঁড়ে যায়, তখন কিন্তু অবয়বী নষ্ট হয়। ঠিক তেমনি ক্রিয়াটা থেমে গেলে ক্রিয়া বঞ্জিয়ে সেও থেমে যায়, কাজেই
অবয়ব অবয়বী এগুলোর মধ্যে যেটি অবয়বী সে অবয়বের উপর নির্ভর করে। এই জন্য বলছি যে যে কোনো একটা অবিনাশী থাকবে ততক্ষণ যতক্ষণ না অপর কাউন্টার পার্টটা বিনাশী হচ্ছে, অবিনাশী। কাউন্টার পার্ট বিনাশী হয়ে গেলে অপর পার্টটাও বিনাশী হয়ে যায়। কাজেই তুমি বলতে পারো না উভয় উভয় আশ্রয়ী, কেননা দ্বিতীয় অংশটা খানিকটা যেমন কপাল কপালিকা সংযুক্ত, ঘট অবয়ব থাকবে। এবার ঘটটা ভেঙে গিয়ে অবয়ব দুটো হলো, তখন কিন্তু আর ঘটটা কিছু বলতে পারবে না। সেই কারণে আমরা উভয় উভয়াপেক্ষী কথা বোথ আর ডিপেন্ডেন্ট উইথ ইচ আদার, পরস্পরাশ্রয় বা অন্যান্যাশ্রয় বলতে পারি না। ফর দ্য টাইম বিং ইট ইজ কানেক্টেড উইথ ওয়ান অ্যানাদার, বাট এ টাইম মে কাম হোয়েন ওয়ান অফ দ্য কম্পোনেন্ট মে বি ডিস্ট্রয়েড, অ্যান্ড ইফ ওয়ান কম্পোনেন্ট ইজ ডিস্ট্রয়েড অ্যানাদার কম্পোনেন্ট উইল অটোমেটিক্যালি বি ডিস্ট্রয়েড। সে কারণে অবয়বের ধ্বংসের পরে অবয়বী ধ্বংস হয়। এইটুকু আমি তোমাকে বলতে পারি সুচরিতা। থ্যাংক ইউ স্যার। সুচন্দ্রা সুচন্দ্রা হ্যাঁ, থ্যাংক ইউ স্যার। হ্যাঁ স্যার, স্যার প্রণাম নেবেন। হ্যাঁ স্যার, আমার প্রণামও নেবেন, ভালো থাকবেন। তুমি কিসের উপর পিএইচডি করেছো স্যার? আমি স্যার করেছি ইউথানাসিয়া এন্ড সেলফ উইল ডেথ এর উপরে। তোমার পিএইচডি হয়ে যাওয়ার পরে পড়াশোনার ইতি ইতি হওয়া উচিত। তুমি রসিকতাটা বুঝলে না, পড়াশোনা পিএইচডি পরে পড়াশোনায় ইতি হওয়া উচিত তোমার, কিন্তু ইতি হয়নি, এটা খুব সৌভাগ্যের ব্যাপার। বলো বলো না বল। হ্যাঁ, আপনার মানে লেকচার যে অসাধারণ হয়েছে এটা বলার দৃষ্টতা আমার নেই, কারণ যতবারই আপনার লেকচার শুনি মন্ত্রমুগ্ধের মতো শুনি এবং বইগুলো পড়তে পারে এটুকু বলতে পারি। তো আমার দুটো প্রশ্ন ছিল, একটা প্রশ্ন অলরেডি আপনি বলে দিয়েছেন, আগে একজন কোয়েশ্চেনটা করেছিলেন অনন্য ভাব এবং অত্যন্ত ভাবের ওই ব্যাপারটা নিয়ে, একই উদাহরণ নিয়ে আমরা দুটো কিভাবে দেখাতে পারি। কিন্তু আমার একটা প্রশ্ন, এটা আমার একটুখানি জানার মানে বুঝতে একটু অসুবিধা হয়, সেটা হচ্ছে আমরা যখন সমবায় সম্বন্ধ স্বীকার করছি তখন আমরা বিভিন্ন সম্বন্ধ গুলো নেগেট করে করে আমরা আসছি সমবায় সম্বন্ধে। স্যার একটু যদি সরব সম্বন্ধে একটু সংক্ষেপে যদি একটু বলেন আর কি, এটা আমার একটু অসুবিধা হয় বুঝতে। সরব সম্বন্ধে, হ্যাঁ তো থ্যাংক ইউ ইতি। যেটা বলছি সরব সম্বন্ধটা, আমাদের দুটো সম্বন্ধ হচ্ছে খুব ভালো। কি বললে বাবা, ইতি নিয়োগী কি বললে, তোমার লেখায় কি কি ছিল পড়তে পারলাম না, চলে গেছে, আবার দিও। আচ্ছা, স্বরূপ সম্বন্ধ সম্বন্ধে বলি। দেখো, এর আগে আমি নির্বিকল্পক এবং সবিকল্পকের কথা বলেছি। নির্বিকল্পক এটা আমাদের ব্যবহারের যোগ্য নয়, লজিক্যালি আমাকে নির্বিকল্পক মানতে হয়। সবিকল্পকের মধ্যে বিশিষ্টাবগাহী জ্ঞান থাকে, তিন ধরনের জিনিস, বিশেষ্য থাকে, বিশেষণ থাকে এবং তাদের উভয়ের একটা সম্বন্ধ থাকে। এখন দেখো, তোমার দুটো সম্বন্ধ আমার তোমার কাছে সবার কাছে পরিচিত, যেমন তোমার সংযোগ,
এটা নিয়ে কেউ কিছু বলবে না। জিনিসের মধ্যে বিশিষ্ট এবং বিশেষণ, এই দুটো জিনিসের মধ্যে একটা সম্বন্ধ থাকতে হবে যদি সবিকল্প জ্ঞান হতে হয়। এখন সবিকল্প জ্ঞান হতে গেলে তিনটি জিনিস থাকবে। এখনই ঠিক হয়ে যাবে, একটা কল এসেছিল বলে 1 মিনিটের মধ্যে শুনতে পাবে। তাহলে সবিকল্প জ্ঞানের ক্ষেত্রে তিনটি জিনিস থাকে, একটা বিশেষ্য, একটা বিশেষণ এবং একটি সম্বন্ধ। যেখানে সংযোগ সম্বন্ধ সম্ভব নয় সেখানে সমবায় ব্যবহার করতে পারি, আর যদি সমবায় সম্ভব না হয় তাহলে কি বলবো, তাহলে আমরা আমরা তাকে সংযোগ বলবো, সমবায়ও বলতে পারছি না। অথচ আমাকে এখানে এক সম্বন্ধ আনতে হবে, সম্বন্ধ না এলে কিন্তু এটা সবিকল্প কত্ত ব্যাখ্যা করা যাবে না। কেন? সবিকল্পের লক্ষণই হচ্ছে বৈশিষ্ট্যাবগাহী জ্ঞান। বৈশিষ্ট্যাবগাহী হচ্ছে তিনটি জিনিস, আগেই বললাম বিশেষ্য বিশেষণ এবং তাদের সম্পর্ক সম্বন্ধ। সম্বন্ধ ধরো শিক্ষকত্ব এবং শিক্ষক, শিক্ষকত্ব এবং শিক্ষক এই দুটো ছিল সম্বন্ধ। এখন এই দুটোর মধ্যে তুমি বিশেষ শিক্ষককে বিশেষণ ধরলে শিক্ষকতাকে, শিক্ষকত্বকে। অথচ সম্বন্ধ কি করবে এখানে, সমস্যা এটা। দুটো বলছি, তিন চারটে উদাহরণ, শিক্ষকত্ব এবং শিক্ষক, মাতৃত্ব এবং মাতা, পিতৃত্ব এবং পিতা, গুরুত্ব এবং গুরু। যদি মামলা করো তোমাকে বলবে ক্লায়েন্ট, মোকদ্দমার ক্লায়েন্ট। যখন ডাক্তারের কাছে যাবে তুমি তখন পেশেন্ট, এগুলো সব ইনহেরিটেড। তো পেশেন্ট এবং পেশেন্টহুড, এই দুটোর মধ্যে কি সম্বন্ধ? না হবে সংযোগ, না হবে সমবায়। তখন নব্যনৈয়ায়িকরা বলছেন যে দেখো, সমবায় না হলে তো এটা সবিকল্প জ্ঞান হবে না। পরিশেষানুমানের মাধ্যমে যেহেতু সংযোগ হচ্ছে না, সমবায় হচ্ছে না, তাদাত্ম্য হচ্ছে না, তাহলে এখানে একটা সম্বন্ধ আমাকে মানতে হবে। তাহলে কি করব, টু ইন ওয়ান চেন। টু ইন ওয়ান কি জিনিস? একটা যন্ত্রে সেখানে টেপ রেকর্ডারও বাজবে, রেডিও চলবে। তাই শিক্ষকতাটাকে টু ইন ওয়ান ব্যবহার করলাম, একবার শিক্ষকতাটা বিশেষণ হিসেবে ধরলাম, আর একবার শিক্ষকতাটাকেই সম্বন্ধ হিসেবে ধরলাম। তাহলে শিক্ষকতা শিক্ষকের মধ্যে শিক্ষকতা সম্বন্ধেই থাকে। এটা কেন মানা হলো? ওই জন্য বলা হচ্ছে স্বরূপে থাকে, অর্থাৎ শিক্ষকতাটা শিক্ষকের মধ্যে স্বরূপে থাকে, মানে শিক্ষক রূপেই থাকে বা শিক্ষকতা রূপেই থাকে।
স্যার লেফট হয়ে গেলেন। নেটওয়ার্ক গত সমস্যার কারণে স্যার লেফট হয়ে গেছেন, স্যার এক্ষুনি জয়েন করবেন, আপনারা কাইন্ডলি একটু ওয়েট। জয়েন করেছেন স্যার। আমার কোশ্চেন আছে একটা, এরপর করব। স্যার শুনতে পাচ্ছেন? হ্যাঁ স্যার, স্যার আনমিউট করুন স্যার। হ্যাঁ, এসে গেছি। হ্যাঁ, আনমিউট করেছি। কাজেই স্বরূপ সম্বন্ধ কিন্তু আমাকে ধরতে হবে, ওখানে সমবায় যেহেতু হচ্ছে না, সংযোগ যেহেতু হচ্ছে যেহেতু সেলফ লিঙ্কিং রিলেশন, অর্থাৎ ওই পিতৃত্বটাই পিতৃত্ব হিসেবে পিতার সঙ্গে যোগ হচ্ছে, কাজে এই সমবায় অনন্ত হতে স্বরূপ সম্বন্ধ ধরনের স্বরূপ, সে কারণে সবিকল্পতাটাকে মান্য দেওয়ার জন্য, সম্বন্ধকে অ্যাকোমোডেট করার জন্য আমাকে স্বরূপ সম্বন্ধ মানতেই হবে। হ্যালো, মিউট করো, পাখির আওয়াজ শোনা যাচ্ছে। হ্যালো, আমি কোশ্চেন করবো রে। হ্যাঁ সুরজিৎ দাস, প্লিজ কোশ্চেন। হ্যাঁ বলছি স্যার, আমি সুরজিৎ বলছি, মাথাভাঙা কলেজ থেকে। আর কে বলবে? হ্যাঁ হ্যাঁ স্যার, আমি সুরজিৎ দাস বলছি, মাথাভাঙা কলেজ। শোনা যাচ্ছে? হ্যালো হ্যালো স্যার, শুনতে পাচ্ছেন? হ্যালো হ্যালো স্যার, শোনা যাচ্ছে? হ্যালো, আমরা শুনতে পাচ্ছি, স্যারের বোধহয় কোনো সমস্যা হচ্ছে। স্যার শুনতে পাচ্ছেন? আর কে প্রশ্ন করবে বলো স্যার। একজন স্যার
স্যার স্যার আমি সুরজিৎ বলছি মাথাভাঙা কলেজ থেকে, শুনতে পাচ্ছেন স্যার? হ্যাঁ করো করো। হ্যাঁ স্যার করছি স্যার। বলছিলাম স্যার যে ন্যায় বৈশেষিকরা একমাত্র ভাব বস্তু, ন্যায় বৈশেষিকরা ভাব বস্তুরই অভাব স্বীকার করছেন, ঠিক আছে? হ্যালো বলো। হ্যাঁ স্যার শুনতে পাচ্ছেন, আমি বলছি। হ্যাঁ হ্যাঁ স্যার শুনতে পাচ্ছি। বলছি ন্যায় বৈশেষিকরা একমাত্র ভাব বস্তুরই অভাব স্বীকার করছেন, মানে বলতে চাইছেন যে যেটা যেটা আছে বা ছিল তাকেই আমরা নেই বলতে পারবো, ঠিক আছে? কিন্তু ষষ্ঠ সিংহ যেহেতু নাই তাই তারা ষষ্ঠ সিংহের অভাবকে স্বীকার করছে না, তারা এটাকে বলছে অলিকের অভাব। কিন্তু এইরূপ অলিকের অভাব কিন্তু কোন কোন ন্যায় বৈশেষিক আচার্য স্বীকার করছেন, যেমন সিদ্ধর ভট্টকে আমরা পেয়েছি। আমার প্রশ্ন স্যার, সিদ্ধর ভট্ট কোন যুক্তিতে এই অলিকের অভাবকে স্বীকার করছে? হ্যাঁ বলো। বলছি স্যার ন্যায় বৈশেষিকরা যেখানে অলিককে, অলিকের অভাবকে স্বীকার করছে না, কিন্তু শ্রীধর ভট্ট অলিকের অভাবকে স্বীকার করছে, কিন্তু কোন যুক্তিতে? আমি যুক্তিটা জানতে চাইছি। কে স্বীকার করছে? শ্রীধর ভট্ট। কারণ আছে যে শ্রীধর ভট্ট তুমি দেখেছো কোন কোন জায়গায় আছে? হ্যাঁ স্যার দেখেছি, একটা বইয়ে দেখেছি। শোনো, দুটো মত আছে। অলিক বস্তুগুলোকে বৈয়াকরণ ভর্তৃহরি যারা তারা বিশ্বাস করে, তারা বলেন যে কোন শব্দে দুটো অর্থ আছে। একটা অর্থ হচ্ছে বুদ্ধর্থ, বুদ্ধির থেকে ইন্টেলেকচুয়াল মিনিং। আর একটা অর্থ হচ্ছে বস্তুর্থ, বস্তুর্থ হচ্ছে অবজেক্টিভ মিনিং। তো যদি তুমি বন্দাপুত্র ইত্যাদির অবজেক্টিভ মিনিং খোঁজো, এই জিনিসগুলো বাইরে খোঁজার চেষ্টা করো, তুমি পাবে না। কিন্তু আজকে যদি আমি রাগ করে তোমাকে বুঝেছো জিজ্ঞেস করি, তুমি যদি বলো হ্যাঁ, আমি যদি তার উত্তরে বলি ঘোড়ার ডিম বুঝেছ, তুমি রাগ করবে কিনা? কিন্তু আমি তো বলবো এর তো কোনো মানে নেই, রাগ করারও কোনো কারণ নেই। তখন তুমি বলবে যে হ্যাঁ, ঘোড়ার ডিম বলে কিছু নেই এই জগতে ঠিকই, কিন্তু এর একটা মানে আছে, সেটাকে বলি আমরা ইন্টেলেকচুয়াল মিনিং বা বুদ্ধর্থ। তা বৈয়াকরণ যারা, তারা বলেন ওদের মধ্যে নির্বিকল্প জ্ঞান নেই, সবই শব্দজন্য। এমন কোন শব্দ নেই যেটা গ্রামাটিক্যালি কারেক্ট, ওয়েল ফর্ম, অথচ তার মানে হবে। তো বন্দাপুত্র, সশসৃঙ্গ, সশেরও মানে আছে, শৃঙ্গেরও মানে আছে, জোড়া দিলে মানে হবে না কেন? আমি আমার মতো মানে করব, আমার বুদ্ধিতে যেমন আসছে তেমন মানে করব। এটাকে বলে বুদ্ধিগ্রাহ্য, ইন্টেলেকচুয়াল মিনিং বা আইডিয়েশনাল মিনিং। এটা কিন্তু বৈয়াকরণ, ভর্তৃহরি ইত্যাদি, পতঞ্জলি এবং কোন কোন দার্শনিক মেনেছেন। যারা তাদের সাপোর্ট করেন তারা বলবেন যে এগুলোর মানে আছে, তাহলে অত্যন্তভাব সশসৃঙ্গ নাস্তি হবে। কিন্তু ন্যায়, গোড়া ন্যায় যারা, তারা কিন্তু মানবে না। শ্রীধর ভট্ট এর অনেক পরে, উনি ন্যায় কন্দলি লিখেছেন অনেক পরে, প্রশস্তবাদ ভাষ্যেরও পরে, তিনি বৈয়াকরণের দ্বারা ইনফ্লুয়েন্সড হয়ে পড়ে। কিন্তু খোদ নৈয়ায়িক যারা, নব্য ন্যায় যারা, তারা ভাবেরই অভাব স্বীকার করে। অভাব পদার্থের অভাব স্বীকার মানে কি? পোস্টমর্টেম করা, পোস্টমর্টেম করা, তাই তো? যেটা নেই তার আবার অভাব বলবে কি? এটা তো নন-সেন্সিক্যাল স্টেটমেন্ট না? এই যুক্তি ওরা দেয়। ঠিক আছে, ধন্যবাদ স্যার। নমস্কার স্যার, আছে স্যার আমারও একটা কোশ্চেন আছে। আচ্ছা, ওয়ান বাই ওয়ান। হ্যাঁ ওয়ান বাই ওয়ান। তো কে বলবে? আচ্ছা আমি এরপর বলছি, তুমি বলো। আচ্ছা, তো আমি স্যার ভাস্কর পাল, যাদবপুর ইউনিভার্সিটি স্টুডেন্ট। তো আমার একটা প্রশ্ন হচ্ছে, আমরা জানি বৈশেষিক মতে সমবায় এক,
একই সমবায়, কিন্তু আমরা দেখলাম যে সমবায় সম্বন্ধ কাদের মধ্যে হয় না, অবয়ব অবয়বীর মধ্যে, গুণ গুণীর মধ্যে, এবং নিত্য দ্রব্য এবং বিশেষের মধ্যে হয়। তো কোয়েশ্চেন হচ্ছে যে একস্য অনেকে বৃত্তি ভাগা ভাব বা বহুনি বা, অর্থাৎ যে একই বস্তুর অনেকের মধ্যে বৃত্তি কিভাবে হতে পারে? যদি সমবায় সম্বন্ধ এক হয় তাহলে অবয়ব অবয়বীর মধ্যে যে অনেকগুলো অবয়ব এবং তার যে অবয়বী, এখন সেই অবয়বীর মধ্যে কোনটার সাথে সম্বন্ধ থাকবে? কোনো একটা বিশেষ অবয়বের সাথে অবয়বী সম্বন্ধ থাকবে নাকি না সমস্ত অবয়বগুলির সাথে অবয়বী সম্বন্ধ থাকবে? যদি বিশেষ করে একটি বিশেষ অবয়বের সাথে অবয়বী সম্বন্ধ থাকে তাহলে তা সম্ভব নয়, কারণ তাহলে ভাগে যদি সমবায় সম্বন্ধ স্বীকার করে তাহলে তাকে আর নিত্য বলা চলে না। আর যদি সর্বত্র থাকে, মানে সর্বত্র সমস্ত অবয়বের মধ্যেই যদি অবয়বীর সাথে সমবায় সম্বন্ধ স্বীকার করা হয় তাহলে তার অন্য কিছুতে থাকতে পারে না, কারণ যা এক তা বহুতে বৃত্তি হতে পারে না, তাতে তার একত্ব নষ্ট হয়ে যায়। সুতরাং সমবায় সম্বন্ধ এক কিভাবে? দুটোর মধ্যে থাকলে এক হয় না, যেমন ধরো অবয়ব এবং অবয়বী, মাঝখানে তোমার সবার সম্বন্ধ, এখানে কি অসুবিধে আছে? এখানে একটা বললে আমার অসুবিধাটা কি বলো? তুমি বলো তারপরে বলছি। তুমি যদি বলো বস্ত্র এবং সুতো, এদের মধ্যে সমবায় সম্বন্ধ আছে এবং এই সমবায় নিত্য এক, তাহলে তোমার অসুবিধে নেই। এখন যদি ওই কাপড়টা দিয়ে তুমি কোন ডেকোরেশনের কাজ করো, সেখানে তুমি বলছো আর একটা, এমন কোন জায়গা আছে কিনা যেখানে সমবায়ের সমবায় হচ্ছে? শোনো, একটা উদাহরণ আছে বৌদ্ধ দর্শনে, ধর্মকীর্তি, এটা আমি বলছিলাম না, যে দেখো দুটো অ্যাটমের সংযোগ হয়, তাই তো? দনুক তৈরির ক্ষেত্রে অ্যাটম ওয়ান অ্যাটম টু, মাঝখানে কি সম্বন্ধ থাকে? সংযোগ, পরমাণুদ্বয় সংযোগ। এবার ধরো দ্বিতীয় স্টেপে এসো, দ্বিতীয় স্টেপে এলে কি হবে? প্রথম স্টেপ ছিল এ ওয়ান সমবায় এ টু সংযোগ এ টু, দ্বিতীয় স্টেজে বলা হলো যে দেখো সংযোগ অ্যান্ড এ টু, এই দুটোর মধ্যে সম্বন্ধ থাকতে পারে না। প্রথমটা হলো এ ওয়ান সংযোগ এ টু, দ্বিতীয়টাতে থাকলো এ ওয়ান কে আমি বাদ দিলাম, সংযোগ প্লাস এ টু, এই দুটোর মধ্যে কি সম্বন্ধ থাকবে? সংযোগ যেহেতু গুণ, এ টু যেহেতু দ্রব্য, এদের মধ্যে সমবায় থাকবে, তাহলে সংযোগ এবং এ টুর মধ্যে একটা সমবায় থাকবে। এবার আর একটা স্টেজে সমবায় প্লাস এ টু, এদের মধ্যে আর একটা কি সম্বন্ধ পাবে? সমবায়ান্তর মানতে হবে, তাহলে দু নম্বর সমবায়, এরপরে তিন নম্বর সমবায়, চার নম্বর সমবায়, অনন্ত সমবায় মান। এই জন্য অনবস্থা দোষ হবে, এই জন্য বলা হচ্ছে সমবায়স্তু একৈব, এবং সমবায় কিন্তু ইন্ডিপেন্ডেন্ট রিলেশন, এ কিন্তু ইন্ডিপেন্ডেন্ট ইন দ্য সেন্স সমবায় হচ্ছে সাতম বৃত্তি, সমবায় সমবায়ান্তরের উপর নির্ভর করে না, সমবায় ওই অবয়ব অবয়বীর মধ্যেই থাকে, গুণ গুণীর মধ্যেই থাকে, অন্য কোথাও কিন্তু সমবায় থাকে না। যদি থাকতো তাহলে এক হতো না, তুমি যেটা বলছো, কিন্তু অনবস্থা দোষত, সে কারণে আমরা সমবায় অন্য কোনো সমবায় মানি না, একটাই সমবায়। এই যুক্তি কে দিয়েছেন? তোমার প্রশস্ত পাদভাষ্যে শ্রীধরের ন্যায়কন্দলিতে দেখবে, অনাস্ত
সমবায় সমবায়স্তু সাত্মবৃত্তি অনাশ্রিত সমবায় এই কথাগুলো বলা আর কিছু কিন্তু কিন্তু স্যার কোশ্চেনটা কিন্তু স্যার কোশ্চেনটা তো ছিল আমার যে সমবায় যদি এক হতো তাহলে অবয়ব অবয়বীর মধ্যে যে সম্বন্ধ সেখানে সেটা কিভাবে থাকতো সেটা কি অংশ বিশেষে থাকতো না সমগ্র বিশেষে থাকতো অংশ মানে কি বলছো তুমি সুতো আর ধরো বিভিন্ন অবয়ব হ্যাঁ বিভিন্ন ধরুন আমি যদি একটা টেবিল করি তাহলে টেবিলের পায়া তার পাটাতন তার শেপ এগুলো হচ্ছে সব অবয়ব এবং ইটসেলফ টেবিলটা হচ্ছে অবয়বী সুতরাং এই যে টেবিল ইটসেলফ যে টেবিল এই যে অবয়বী এর সাথে তার পায়ার কি সম্বন্ধ হবে নিশ্চয়ই সমবায় সম্বন্ধ হবে আবার তার পাটাতন তার সাথে কি সম্বন্ধ হবে না তার সাথেও সমবায় সম্বন্ধ হবে তো একটা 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 করে আমি যখন সমবায় সম্বন্ধ স্বীকার করবো তাহলে যতগুলো অবয়ব হবে তার ততগুলো অবয়বই হবে সুতরাং সেক্ষেত্রে একই মানে বিভিন্ন এক একটা অবয়বীতে এক একটা অবয়বে এক একটা করে অবয়বী স্বীকার করতে হবে তাতে তো সমবায় অবয়বী কেন হ্যালো অবয়বী মানে কি তুমি বলো আমাকে মানে অবয়ব সমষ্টি তোমার একটা অবয়বের জন্য একটা অবয়বী মানবে কেন তোমার সবগুলো মিলে একটা মোটর গাড়ি তৈরি হলো মোটর গাড়িতে অবয়বী তাহলে তার ব্রেক অবয়ব তার জন্য আলাদা একটা অবয়বী তারপরে তোমার স্টিয়ারিং এ অবয়ব তার জন্য আর একটা অবয়বী এরকম কি আমরা বলি কখনো তার তো গাড়ি তৈরি হবে না দেখো প্রত্যেকটা অবয়ব আলাদা হলেও অবয়বী সঙ্গে কিন্তু অবিচ্ছেদ্য সম্বন্ধ আছে ওগুলো আলাদা আলাদা করে ধরলে কিন্তু হবে না কেন তুমি বলছো প্রত্যেকটা অবয়ব যেহেতু আলাদা আলাদা সমস্ত অবয়বী গুলো যদি আলাদা আলাদা হয় অবয়বী মানেই তো সমষ্টিক কনগ্লোমারেশন অফ দ্য মেকানিক্স তাহলে তুমি আলাদা আলাদা কেন বলবে আলাদা বলছো না আমি তো কোনো কোনো দার্শনিক ভাবে আমি ওটা বলতে চাইছি না কারণ এটা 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 লজিক্যাল নয় যে অবয়ব গুলোর সমষ্টি হ্যাঁ কিন্তু তাহলে মানতে হবে যদি অংশে না থাকে তাহলে সর্বত্র আছে সমবায় হ্যাঁ সর্বত্রই তো আছে সর্বত্রই যদি থাকে তাহলে কি অসুবিধে তোমার স্যার এটা তো ব্যাপ্তবৃত্তি সম্বন্ধ ব্যাপ্তবৃত্তি সম্বন্ধ যেখানে থাকে সবটা জুড়েই থাকে তাই তো বলছি অব্যাপ্তবৃত্তি হচ্ছে সংযোগ সমবায় ব্যাপ্তবৃত্তি সর্বত্র থাকবে তুমি অংশ আনাটা ঠিক হবে না এখানে অংশ মানলে তাহলে তো তোমার সংযোগের সঙ্গে কোন পার্থক্য থাকবে না সংযোগস্তু অব্যাপ্তবৃত্তি সম্বন্ধ সমবায়স্তু ব্যাপ্তবৃত্তি তুমি যদি সর্বতে মিষ্টি মিশাও মিষ্টটা কি এক অংশে থাকে না সর্বত্র থাকে কাজেই এগুলো একটু ভেবে দেখবে ভেবে দেখে যদি প্রশ্ন থাকে আই এম হিয়ার তুমি আবার পরে প্রশ্ন করো অসুবিধে কিছু নেই কোথাও যদি অন্যরকম কোনো কথা বলা থাকে তুমি নিশ্চয়ই বলবে আমাকে কিন্তু আমার ধারণা এটাই স্ট্যান্ডার্ড একটা উত্তর হতে পারে আর কি বলবে বলো স্যার আমার একটা প্রশ্ন ছিল নমস্কার স্যার বলো স্যার আমি শর্মিষ্ঠা চক্রবর্তী পিএইচডি করছি প্রেসিডেন্সি ইউনিভার্সিটি থেকে পদ বলতে পদস্য অর্থ পদার্থ বলছিলেন না তো সেখানে বলছিলেন যে পদ বলতে আমরা অর্থকে বুঝবো
নাকি পদ বলতে আমরা দ্রব্য কর্ম এগুলোকে বুঝবো, তো ওই জায়গাটাতে স্যার আমি একটু বুঝতে পারিনি, মানে ওই জায়গাটা একটু বললে ভালো হবে। আর একটা স্যার অভাব মানে কারা স্বীকার করছেন, কণার তো স্বীকার করছেন না, তো অভাব মানে সপ্তম পদার্থের উপর অভাবকে কে স্বীকার করছেন? আর তৃতীয় স্যার অভাবের প্রয়োজনীয়তাটা কি, মানে আপনি বলেছেন যে সমবায়ের কি প্রয়োজনীয়তা, বিশিষ্ট বিশিষ্ট জ্ঞান হতে গেলে আমাদের সমবায় সম্বন্ধে স্বীকার করতেই হবে, তাহলে অভাবের কেন স্বীকার করার প্রয়োজন হলো এইটা আমাকে জানতে। তোমার প্রশ্ন হলো পদার্থ নিয়ে। প্রথম, পদ শব্দের দুটো অর্থ আছে, একটা হচ্ছে পদের অর্থ পদার্থ। এখন পদ বলতে তোমার গরু, গৌ অশ্ব, পুরুষ হস্তি, এইগুলো হচ্ছে পদ, এবং তাদের অর্থ আছে। অর্থ মানে তার মিনিং, এটা পরবর্তীকালে নেওয়া হয়েছে। এবং তুমি জনার্দন গণেরির একটা বই আছে দেখবে, তার নাম অর্থ। অর্থ মানে উনি মিনিং। এখন জীবনের অর্থ দুটো মানে হয়, একটা হচ্ছে মিনিংফুল লাইফ, আর একটা মিনিং অফ এ ওয়ার্ড। তুমি যদি লাইফকে মিনিংফুল করো, সেখানে তো ইংরেজি শব্দ মিনিংফুল দু জায়গায় ব্যবহার করছি, তোমার শব্দটাও মিনিংফুল, অর্থটাও মিনিংফুল, জীবনটাও মিনিংফুল। তাহলে যখন পদার্থের কথা বলছি, তখন কিন্তু মিনিংফুল লাইফ। তুমি যদি জীবন অর্থপূর্ণ করতে চাও, তাহলে সাতটা পদার্থ নিয়ে চলতে হবে। তার বাইরে যদি তুমি কিছু স্বীকার করো, এই বন্ধাপুত্রাদি, তাহলে জানলা দিয়ে কুসংস্কার ঢুকে পড়বে। তত আজে বাজে জিনিস, এটা লজিকের স্ট্যান্ডার্ডে থাকবে। আমরা লজিকে কি করি, যা আমাদের বুদ্ধি গোচর হয় সেই গ্রহণ করি, যা ইললজিক্যাল তাকে ছেঁটে বাদ দিই। তাই পদার্থ তত্ত্ব হচ্ছে ইললজিক্যাল গুলো যাতে না আসতে পারে, এই জন্য তোমার জগৎ ওই খিটখিটকে সিংহদ্বার, অর্থাৎ দ্রব্য থেকে একদম তোমার অভাব, এর বাইরে তোমাদের কোন জগৎ নেই। এটা ওই পদগুলোকে বুঝবো, যে পদগুলো সাতটি পদার্থ, তার অর্থ কি বলো, এগুলো নিয়েই আমাদের জীবন চলে। দ্রব্য যেগুলো আছে তা নিয়ে জীবন চলে, গুণ কর্ম এগুলো নিয়েও জীবন চলে, এটা একটা মানে। দ্বিতীয়ত, তুমি বললে অভাবের কারা মানে, দেখো অভাব নিয়ে বৈশেষিকদের আপত্তি আছে, প্রশস্ত পদ ভাষ্য ন্যায়কন্দলীর আপত্তি আছে, কিন্তু আমি যেহেতু একটা টেক্সট পড়বো তোমাদের, আমি অন্য অন্য মীমাংসকরা মানে না, অর্থ তার অধিকরণ স্বরূপ মানে, কিন্তু তোমার আমি যে বইটা তোমাদের বলছি সংগ্রহটা, সেখানে কিন্তু অভাব মানা হয়েছে। আর একটা প্রশ্ন তুমি, হ্যাঁ, টেক্সট অনুযায়ী অভাবকে মানা হয়েছে, কেন মানা হয়েছে এই যদি তুমি জিজ্ঞেস করো, তাহলে বলবো ভাব বস্তু যেমন পজিটিভিটি দ্য পজিটিভ, নেগেটিভিটি অফ দ্য নেগেটিভ, দুটোই কিন্তু চরম সত্য আমাদের জীবনে। তত্ত্ব কাকে বলে, তোমার ন্যায় ন্যায় যে ভাষ্য আছে, সতস্য সদ্ভাব অসতস্য অসদ্ভাব তত্ত্ব, যা রিয়ালিটিতে আছে তাকে তুমি অস্বীকার করতে পারবে? কালকে তোমার টাকার অভাব হবে না, হয় না, ভগবান না করে। কালকে তোমার শান্তির অভাব হবে না, আজকে করোনাতে খুব শান্তি পাচ্ছ, অভাব হচ্ছে না, শান্তি বিঘ্নিত হচ্ছে না, ঘরের মধ্যে বসে এইসব কানের এইসব দিয়ে শুনছ, তাহলে অভাব নেই এটা বলা আর অভাবকে অনুভব করা দুটো তো একই জিনিস হলো। তুমি একটা অনুভব করছো অথচ বলবে নেই, এটা তো হবে না, কেমন? কাজেই তোমাকে বলতে হবে যে অভাব হচ্ছে একেবারে
স্বীকার্য নেগেটিভ ফ্যাক্ট, ইট ইজ এ ফ্যাক্ট হুইচ ইজ অফ নেগেটিভ ক্যারেক্টার। তো তুমি মনে শান্তি নেই, মনটা খারাপ, এসব নেগেটিভ কথাগুলো বলে বলো কেন? এবং সত্যিকারের যদি বিচার করে দেখো, আজকালকার মানুষের নেগেটিভ জিনিসটাই বেশি, পজিটিভই কম। তুমি যাও ডিপ্রেশন, তুমি যাও ফ্রাস্ট্রেশনের জগতে, ইয়াং ছেলে থেকে আরম্ভ করে বৃদ্ধদের সবই নেগেটিভ অ্যাটিচিউড টুয়ার্ডস লাইফ। কাজেই তোমার জীবনে অভাব নেই, এটা তো মানবে না কেউ, সবই ভাব। তাহলে তো সব মানুষই মহান হতে পারে। অভাবটা আমাদের দৈনন্দিন জীবনের অনুভূতি থেকেই পাই, এটার জন্য কোনো অনুমান করার বা প্রত্যক্ষ দিয়েই অনুভব করি। কেমন, আমি তোমায় মিস করছি বলো না, তোমার প্রিয়জনকে মিস করো কেন? অভাব আছে বলেই তো মিস করো। আজকালকার টার্ন তোমরা ব্যবহার করো, অভাব বলো না, মিস করছি। তাহলে কি স্যার বেদান্ত দর্শনে সুখ দুঃখ ইত্যাদি গুলোকে যেরকম মানে জ্ঞাতত সৎ বলা হয়েছে, তাহলে অভাবকেও কি আমরা জ্ঞাতত সৎ বলতে পারি? হ্যাঁ বলতে পারো, জানা তো যাই, জানা তো যাই। সৎ, সৎ কথাটার অনেকগুলো মানে, যেটা আছে। আবার বেদান্তের সৎ কিন্তু ত্রিকালে, যেটা ত্রিকাল ও অবাধিতত্ব সৎ, সেটা একমাত্র ব্রহ্মের ক্ষেত্রে হয়। কিন্তু ন্যায়ের ক্ষেত্রে তো ওই ধরনের সৎ নেই, কাজেই সৎ বলতে যা পৃথিবীতে পাবে তাই সৎ। স্যার আমি একটু সমস্যায় পড়েছি, আপনি একটু যদি সমাধানটা দিয়ে দিতেন স্যার আমি বলবো। সমস্যাটা হচ্ছে এই সম্বন্ধ বিষয়ক, মানে আমি সাংখ্য দর্শনের প্রকৃতি পুরুষের সংযোগ সম্বন্ধটা নিয়ে পড়ছিলাম। তো সেখানে প্রকৃতি পুরুষের যে সংযোগ বলা হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে দুটি বিভব পদার্থ হওয়ার জন্য তাদের তো সংযোগ সম্বন্ধ সম্ভব নয়। এক জায়গায় দেখানো হলো, কোনো জায়গায় বলা হলো এটা সান্নিধ্য মাত্র সম্পর্ক বললেই বেটার হয়, আর যুক্তিদীপিকাতে বললাম সেটা শাস্ত্রীয় সংযোগ বা পরস্পর অপেক্ষাদ্বয় সংযোগ বললে বলা যায় আর কি, এরকম। তো আমি মানে কোনটা উত্তরটা দেব, মানে যদি এরকম প্রশ্ন হয় যে প্রকৃতি পুরুষের সম্বন্ধটা কি রূপ, তাহলে আমি কোন উত্তরটা দেব যদি একটু বলে দিতেন স্যার। দেখো সমস্যা বহু আসবে, সংযোগ একটা জায়গাতে নেই, আত্ম মন সংযোগ হয়, আত্মা মনসা সংযুজ্যতে মন ইন্দ্রিয়েন ইন্দ্রিয় অর্থেন, এতগুলো সংযোগ হয়। তুমি যদি প্রকৃতি পুরুষের সংযোগ বলো, এই সংযোগ কিন্তু আমাদের এপিস্টিমোলজিক্যাল সংযোগ নয়। এপিস্টিমোলজিক্যাল সংযোগ বলতে আমাদের যে সংযোগ বলতে যা বুঝি, প্রকৃতি এবং পুরুষ, পুরুষ তো নিষ্ক্রিয়, সে প্রকৃতির সঙ্গে সংযোগ ঘটাবে কি করে? ইনিশিয়েটিভ ছাড়া তো সংযোগ হয় না, তাহলে প্রকৃতি ইনিশিয়েটিভ নিয়ে পুরুষের সঙ্গে যায়। এর যে উপমা দেওয়া আছে অন্ধ পঙ্গুর ন্যায়, যে অন্ধ এবং পঙ্গুকে যেমন, ওটাও ঠিক না। এই বেদান্তের সাংখ্যের এই যুক্তির বিরুদ্ধে বৈদান্তিকরা অনেক কথা বলেছেন, যে অন্ধ পঙ্গুর ন্যায় এটা কিন্তু চলবে না। কেন? অন্ধও চেতন পঙ্গুও চেতন, কিন্তু এখানে প্রকৃতি চেতন পুরুষ অচেতন, কাজেই এদের বিচারটা তোমার বেদান্তের বিচারের থেকে আলাদা। ন্যায়ের বিচারও কিন্তু তোমার সাংখ্যের বিচার থেকে আলাদা। তুমি যুক্তিদীপিকাতে ধরো, যুক্তিদীপিকাকার যেটা বলেছেন ওই ধরনের উত্তরটাই গ্রহণযোগ্য। আর এখানে যে ন্যায় বলছেন, তোমাদের সংযোগ যেটুকু আমি বলেছি এটুকু ন্যায়ের তর্ক সংগ্রহের আবহে, যেটুকু তুমি যেটা যুক্তি দীপিকাতে বললে, হ্যাঁ সেই শাস্ত্রীয় সংযোগ গোছের কিছু একটা, সংযোগটাকে মেটাফরও বলতে পারো। হ্যাঁ
আমি বোঝাতে পারছি না, কাজে সংযোগটাকে আমি এক ধরনের উপমা হিসেবে ব্যবহার করলাম, এটাও কিন্তু হতে পারে। কাজে সংঘ এক্স্যাক্টলি করতে গেলে এটার জন্য অনেক বেশি কথা বলতে হবে, অনেক বেশি পুস্তক নিয়ে পর্যালোচনা করতে হবে। কাজেই তোমার আমি সংক্ষেপে এটুকু বলতে পারি যে যুক্তিদীপিকার যে মতামতটা সেটাই গ্রহণযোগ্য বলে আমার মনে হয়। আমি বুদ্ধ দর্শনে দুটো প্রতিষেধের কথা পেয়েছিলাম, একটা হচ্ছে প্রসজ্য প্রতিষেধ, একটা পর্যুদাস প্রতিষেধ। তো এই দুটো যদি একটু কাইন্ডলি বলেন। যার প্রতিষেধ সম্ভব হয় তাকে প্রসক্ত বলে, আর যার প্রতিষেধ সম্ভব নয় সেটাকে পর্যুদাস বলে। ওদের একটু শূন্যবাদের ক্ষেত্রে অন্যরকম ইন্টারপ্রিটেশন আছে, আমি ওটা বলবো না। দেখো, তোমরা যদি 3 ঘন্টার লেকচারে তর্ক সংগ্রহ দীপিকা বাইরে যাও, পূর্বপক্ষ হিসেবে তুমি যদি বেদান্ত, ন্যায়, সাংখ্য, যোগ সব নিয়ে আসো, সব উত্তর কিন্তু দিতে পারবো না, সব উত্তর কিন্তু এর মধ্যে আসবে না। কেননা বলেছি, মেটাফিজিক্যাল প্রিসাপোজিশন আলাদা, প্রসক্ত প্রতিষেধটা আমরা মানি। কেন নিষেধ তারই হয় যা নিষেধেবল, যা নেগেটেবল। যেমন তোমার সশস্ৃঙ্গ নাস্তি, এটা অপ্রসক্তের নিষেধ, এটা কিন্তু প্রতিষেধ নয়, এটা কিন্তু প্রতিষেধ বলবই না আমরা। কিন্তু ঘটের অভাব আছে, এটাকে আমরা প্রসজ্য প্রতিষেধ বলতে পারি। পটের অভাব আছে, প্রসজ্য প্রতিষেধ বলতে পারি। আর যেটা তোমার পর্যুদাস প্রতিষেধ উল্টোটা, যেটা প্রতিষেধ করতে পারি না অথচ আমি একটা ধরে নিয়ে প্রতিষেধ, শূন্যবাদী নাগার্জুন বলে, সেটার জন্য আরো বহু বই তুমি মূলমধ্যম কারিকা পড়ো। এবং একটি বই ইমিডিয়েটলি আমি বলে দিচ্ছি যে অ্যাবসলিউট স্কেপটিসিজম এর দুটো বই আছে, একটা ভাস্বতী চক্রবর্তী আর একটা দিলীপ কুমার মহন্ত, এই দুজনের বইয়ে পড়ো, এই দুটো নিয়ে পরিষ্কার আলোচনা। আর হচ্ছে গিয়ে সংযোগকে আমরা বলি গুণ, আর সমবায়কে বৈশেষিকরা একটা পৃথক পদার্থের স্বীকৃতি দিয়েছেন, তাহলে স্বরূপ সম্বন্ধ বা তাদাত্ম সম্বন্ধ এটা ওদের মানে মেটাফিজিক্যাল ক্যাটেগরির মধ্যে কোথায় পড়বে? ওদের মধ্যে এটা তো ন্যায় বৈশেষিকের কম্বাইন্ড টেক্সট। তোমার যেটা বললে সংযোগ সমবায়, এই দুটোই প্রধান সম্বন্ধ। এর পরে সম্বন্ধগুলো যেটা হচ্ছে তাদাত্ম্য এবং স্বরূপ, স্বরূপের অনন্ত ক্যাটেগরি আছে, তার মধ্যে তাদাত্ম্য একটা, যেখানে সংযোগ চলবে না, যেখানে সমবায় চলবে না, সেখানে আমরা স্বরূপ ব্যবহার করি। স্বরূপের দুটো, একটা সরাসরি স্বরূপ, যেমন পিতৃত্ব পিতৃত্ব রূপেই পিতাতে থাকে, মাতৃত্ব মাতৃত্ব রূপেই মাতাতে থাকে, সেলফ লিঙ্কিং রিলেশন। এছাড়াও তাদাত্ম্যও এক ধরনের স্বরূপই। কেন স্বরূপ বলে? ঘট ঘটের মধ্যেই থাকে, নিজের স্বরূপে থাকে, কেমন এই একটা বলে। তারপরে নিরূপ নিরূপকতা সম্বন্ধ, পিতা এবং পুত্র, যেগুলো রিলেটিভ টার্ম। পিতা কথাটা না বুঝলে পুত্র কথাটা তুমি বুঝতে পারবে, পুত্র কথাটা না বুঝলে পিতার কথা বুঝতে পারবে। তাহলে একটাকে নিরূপক ধরতে হবে, আর একটাকে নিরূপ বলতে হবে। আধার আধেয় ভাব সম্বন্ধ, টেবিলের পর একটা বই আছে, বইটা হচ্ছে আধেয়, টেবিলটা হচ্ছে আধার,
এটাও কিন্তু এক ধরনের স্বরূপ সম্বন্ধ, কিন্তু আলাদা নামে ব্যবহার করা হয়। তাদাত্ম রূপী স্বরূপ, আধার আধেয় রূপী স্বরূপ, কাল রূপী স্বরূপ, স্বরূপ সম্বন্ধ কিন্তু একটা ওয়ে আউট বের করার জন্য নানান ধরনের, তারপরে অবচ্ছেদ্য অবচ্ছেদক সম্বন্ধ, নিরূপ নিরূপক সম্বন্ধ, তারপরে তোমার জ্ঞাপ্য জ্ঞাপকতা সম্বন্ধ, পর্যাপ্তি সম্বন্ধ, এরকম অনেক সম্বন্ধ নৈ নব্য নৈয়ায়িকরা তো সব জায়গায় সম্বন্ধ শিখে। স্যার উপায় উপায় সম্বন্ধ কে কি স্বরূপ? হ্যাঁ বলো স্যার, আমরা এখানে প্রশ্ন উত্তর সেশনটা এখানে শেষ করছি, আমরা আমাদের সময়ের একদম শেষ পর্বে চলে এসেছি, আমরা আজকের জন্য আর কোনো প্রশ্ন নিচ্ছি না, প্রশ্নোত্তর পর্ব এখানে আমরা শেষ করছি, যদি কারো কোনো জিজ্ঞাসা থাকে আমাদের মাধ্যমে আপনারা স্যারকে প্রশ্ন করতে পারেন, আমরা প্রশ্নটি স্যারের কাছে ফরওয়ার্ড করে দেবো। আজকে এই অনুষ্ঠানে আমরা আর কোনো প্রশ্ন নিচ্ছি না, কাইন্ডলি আজকে আর কোনো প্রশ্ন করবেন না, ধন্যবাদ। স্যার আমি নূর নূর বলছি স্যার। বলো বলো। হ্যাঁ আমি স্যার কোনো প্রশ্ন করছি না। হ্যাঁ হ্যাঁ আমি একটা কিছু বলছি যে মানে আপনার স্যার ক্লাস করার একটা অভাব ছিল, অভাব পড়া থেকে মনে পড়ছে আর কি, সে অভাবটা স্যার পূর্ণ হল আজকে, এবং অনিরুদ্ধ স্যারকে ধন্যবাদ জানাচ্ছি এই সুযোগটা করে দেওয়ার জন্য আর কি। তাহলে অভাব তো ছিল একটা, অভাব তো ছিল একটা। হ্যাঁ স্যার সেই অভাবটা আজকে মানে এমনি অনেক সেমিনার অনেক লেকচার আমরা শুনেছি কিন্তু ক্লাস করার সৌভাগ্য হয়নি, সেই অভাবটা পূর্ণ হলো স্যার। হ্যাঁ থ্যাংক ইউ। হ্যাঁ স্যার অনেক ধন্যবাদ স্যার, ভালো থাকবেন। থ্যাংক ইউ ভেরি মাচ। নাও থ্যাংক ইউ। হ্যাঁ নাও ইটস টাইম ফর গিভিং ভোট অফ থ্যাঙ্কস। হ্যাঁ ফার্স্ট অফ অল অন বিহাফ অফ দ্য ডিপার্টমেন্ট অফ ফিলোসফি গভর্নমেন্ট জেনারেল, তোমরা সবাই ভালো থেকো, অসংখ্য ধন্যবাদ তোমরা আমাকে। স্যার ফার্স্ট অফ অল অন বিহাফ অফ দ্য ডিপার্টমেন্ট অফ ফিলোসফি গভর্নমেন্ট জেনারেল ডিগ্রি কলেজ মানবাজার 2 পুরুলিয়া ওয়েস্ট বেঙ্গল, I want to express my heartfelt gratitude to Professor Raghunath Ghosh, former professor, Department of Philosophy, the University of North Bengal, for gracing this workshop with his virtual presence. It's really our privilege to have Professor Ghosh as a speaker. We are extremely delighted and also fortunate enough in this regard. Today, we had an opportunity to hear from Sir, and I think this will surely enrich us. I am really overwhelmed by his lecture. No words are sufficient to express my thankfulness to Sir. I wholeheartedly extend my salute to Professor Raghunath Ghosh for delivering an excellent, lucid, and thought-provoking speech. Your thoughts have enlightened our minds. Thank you, Sir. Thank you so much. Now, I must mention my deepest sense of appreciation to Mr. Shubhadeep Mukherjee, joint convener of this workshop, for his enormous cooperation. I would also like to thank to the people who worked behind the scene to make this event happen. Organizing committee members of this workshop, all the faculty members of our institution, and Mr. Rupesh Jadhav, Web Management, Bardhaman. Last but not the least, I must extend my special thanks to all the participants of this workshop for their patience and active participation. Without their active participation, this webinar may be meaningless. Once again, I thank you all for your all for the bottom of my heart. Here, I conclude today's session. And we will meet again at tomorrow at 10 a.m. Thank you. Thank you, everybody. Thank you, sir. Bhalo thakben. Thank you to all of you for remembering me on this occasion. I am also equally glad as you are. You have expressed yourself. Thank you very much. We will meet again in another occasion. Thank you. Thank you. Thank you.